सब्सक्राइब कर आपिल रहमान यूट्यूब चेनेल और लगत थका बेल आइकन तो क्लिक कर अल कर दी और भिडिओ लाइक कर दी। नमस्कार मैं अपिल रहमान स्वागत यूट्यूब चेनेल। सो आज पढ़ी अनुशीलनी 8.22। सो यह अनुशीलनी टोटल 14 क्वेश्चन आज 14 क्वेश्चन। सो 14 क्वेश्चन मैं सल्यूशन कराई दीम। सो इन देरी दिन मैं जिमान 8.1 लेकिन कराई दी। सो सकोखि भिडिओ तुम लोग डिस्क्रिप्शन पाई जा और 8.3 तुम लोग डिस्क्रिप्शन लिंक पाई जा प्रथम लिंक तो ताते क्लिक कर 8.3 पाई जा ना कमेंटर प्रथम कमेंट जो लिंक थको ये लिंक क्लिक कर 8.3 पाई जा। ठीक है। सो मैं सप्तम श्रेणी गणित बोर्ड दी आसो मैं एटको भिडिओ बनाई एट अनुशीलन सकोखि मैं दीसूँ कि मैंने डांगर नह क्या मैं सकोखि क्वेश्चन दीसूँ जाते तुम लोग भिडिओ विचारी पता असुविधा ना। सो तुम लोग भिडिओ लाइक कर दिया और चेनेल सब्सक्राइब कर दिया। मैं इन कह लाइक कर दिया तुम लोग लाइक कर निदिया सब्सक्राइब कर नक क्यों नक फ्री है कर दिया मोक मैं देखिले मैं भल पा भिडिओ तुम लोग बनबा इच्छा है। सो गति स्टार्ट कर दूँ अनुशीलनी 8.22। सो आम किरण क्वेश्चन दी आम इतना सल्यूशन करम सकोख कन्सेप्ट मैं बुझा दीम तुम लोग जनेकने क्वेश्चन ना क्या तुम लोग जाते पाई जा और जेनेरल कितबर पर क्वेश्चन है। ठीक है टेंशन कर दरकार ना। सो अनुशीलनी 8.2 आम अनुशीलनी मोर चेनेल नाम मैं लिखी दीसूँ अपियल रहमान क्लास 7 मेथ आसाम क्लास 7 मेथ्स आसाम लिखा ना। गति के एक नम्बर तो स्टार्ट कर एक नम्बर की कैसे तलर भग्नांश बड़ा शतांश प्रकाश कर गति के तलर भग्नांश बड़ा शतांश प्रकाश कर गति के तुम लोग पार्सेंटेज पार्सेंटेज कारण आम एने लिख पार 1/100 बुले लिख पारि। ठीक है गति के 1/100 थे पार्सेंट बढ़ाव पारि और पार्सेंट थे 1/100 बढ़ाव पारि गति के मन रखा आम अनुशीलन एक बार इजी हो जाए एक बार सहज अनुशीलन टेन्सर कर दरकार 14 आस गए बहुत टाइम लगे आम एक जाऊँ जो तुम लोग बुझी पाओ मैं धुनिया को करा दिम टेन्सर कर दरकार ना। गति के एक वन उत्तर आम कर उत्तर बा सल्यूशन कि कैसे तलर भग्नांश बड़ा शतांश प्रकाश कर 3/5 दी से गति केम 3/5 दी से ना गति के 3/5 लिखीम शतांश प्रकाश कर पूरण 100% दी दीम पूरण 100% बस ये हो गल शतांश प्रकाश गति के सल्यूशन करम शतांश प्रकाश हो जा गए किम 5 × 100 काटिम गति 5 × 1 = 5 और 5 × 20 = 100 गति के 3 × 2 पूरण हो गए गति के 3 × 2 नीस पूरण हो गए गति इन शतांश 3 × 20 कि 3 × 0 = 0 3 × 2 = 6 अर्थात 60% अर्थात 60% आम पाल पार्सेंटेज गति के एक एन्सार हो जा 60% आम सकोख सल्यूशन करम टेन्सर कर दरकार ना। ठीक है सो मैं धुनिया के कराई दीम इतना दु नम्बर तो कर एक दु नम्बर दर उत्तर बा सल्यूशन इंग्लिश मीडियम एसामिस मीडियम एक लिखिले हल नम्बर पाई जा तार पास 7/12 गति के शतांश प्रकाश कर 7/12 × 100% दी दीम बस ये शतांश हो गल सल्यूशन करम दुई दी जाए यू जाए यू जाए गति के दुई दी काटिम 2 × 6 = 12 और 2 × 50 = 100 आको दुई दी जा 2 × 3 = 6 और 2 × 25 = 50 गति के ना जाए गति आम कि लिखीम इतना ऊपर आज 7 আৰু 25 गति के 7 আৰু 25 आज ऊपर तलत आज 3 गति के 7 আৰু 25 पूरण कर दीम गति के पूरण कर 7 আৰু 25 किमान 175 हो जाए तुम लोग पूरण कर 25 × 7 दी कि 5 × 7 = 35 35 × 5 = 3 7 × 2 = 14 14 × 3 = 18 14 × 3 = 17 गति के 175 175/3 गति के आम कि जानूँ प्रकृत भग्नांश और अप्रकृत भग्नांश जो तलर तो डांगर है 5/2 जो है तेनालीरु प्रकृत और जो एने 5/2 जो थे ये अप्रकृत ऊपर तो डांगर हमें अर्थात लवो जो डांगर है अप्रकृत और लवो जो सर है हरतको तुम्हें प्रकृत गति के अप्रकृत थे इक मिश्र भग्नांश लब लगे गति के ऊपर तो डांगर गति के मिश्र भग्नांश लम मिश्र भग्नांश लगार कारण किम 175 आम हरण करम 3 आम हरण करम 3 आस गए 3 हरण करम गति के 3 × 5 = 15 3 × 6 = 18 हो जाए 17 बेसि हो जाए गति के 5 बार दिन गति 3 × 5 = 15 गति के कोई माइनास करम गति के 7 × 5 = 2 1 × 0 गति के 3 डांगर 2 सर गति के ऊपर पर आनी दीम 5 आल 3 × 8 = 24 गति के थकिल कि एक थकिले गति के कि जाए 58 जी आम पाँच भागफल पाँ भागफल तो आगत लिख लगे भागफल तो इतना लिखीम एनेक मिश्र भग्नांश आम आगर विल तक जी भागशेष पाँ भागशेष तो ऊपर लिखो और जी भाग कर लिखो बस ये हो गल आमार एन्सार 58 1/3
ঠিক আছে, গতিকে এইটো হল দুই নম্বর অ্যান্সার। এতিয়া তিন নম্বরটো চাম, তিনি নম্বর, একর তিনি নম্বরটো কি আছে, 15/32 দিছে, 15/32 দিছে, ঠিক আছে। গতিকে 32 দিছে, আমি কি করিম, সলিউশন মই লিখা নাই, তোমালোকে লিখি লবা সলিউশন বলি। গতিকে আমি শতাংশত লম প্রথমে, গতিকে আমাক কৈছে ভগ্নাংশ পৰা শতাংশত প্রকাশ কৰিব কৈছে, গতিকে আমি শতাংশত লম 15/32 × 100 শতাংশ। গতিকে এতিয়া কটাকটি করিম, দুই দি যায়, গতিকে 2 × 16 = 32 আর 2 × 5 = 10, 2 × 50 = 100, আকো দুই দি যায়, গতিকে 2 × 8 = 16 আর 2 × 25 = 50 পালো আমি। গতিকে তিন নম্বরটো কি কি পালো আমি, 15 × 25 পালো, গতিকে আমি কি করিম, 15 × 25 বাই তলত কি পালো, 8 পালো, গতিকে 8টো ইয়াত দিম, গতিকে 15 আর 25 পূরণ করিম, গতিকে 15 আর 25 তোমালোকে পূরণ করা কিমান পাবা, 15 আর 25 পূরণ করে 375 পাবা, 375, 15 আর 25 তোমালোকে পূরণ করিবা, ঠিক আছে, এটা তোমার বাবে হোমওয়ার্ক, গতিকে 375 পাবা, আর 8টো তলত আছে, গতিকে এইটো মিশ্র ভগ্নাংশ করিব লাগে, কারণ উপরটো ডাঙর, গতিকে মিশ্র ভগ্নাংশ করিব লাগিব। গতিকে মিশ্র ভগ্নাংশ করার কারণে আমি কি করিম, যে 375 আমি ভাগ করে দিম 8-এ, গতিকে 8 দি করলে 8 × 6 = 48 হয়ে যায়, গতিকে 6 বার দিব নোৱাৰিম, আমি 5 বার হে দিব লাগিব, ঠিক আছে, 5 বার দিলে 8 × 5 = 48 হয়ে যায়, গতিকে তথাপি 37 বেশি হয়ে যায়, গতিকে আমি 4 বার দিব লাগিব, ঠিক আছে, গতিকে 8 × 4 = 8 × 1 = 8, 8 × 2 = 16, 8 × 3 = 24, 8 × 4 = 32, গতিকে 8 × 4 = 32, যদি 7 × 2 গেলে হয় 5, 3 গেলে 0, গতিকে 5 × 5 = 8, এই ডাঙর, গতিকে আমি উপর পর এটা নামাই আনিম, গতিকে 5 হয়ে গেল, গতিকে 8 দি পূরণ করব পারি আকো, গতিকে 8 × 8 = 64 হয়ে যায়, গতিকে 8 বার দিব, গতিকে 8 × 7 = 8, 8 × 8 = 64 হয়ে যায়, আর 8 × 7 = 56 হয়ে যায়, গতিকে ইয়াত আছে 55, গতিকে আমি কি করিব লাগিব, 6 বার দিব লাগিব, গতিকে 8 × 6 = 48 হয়ে যায়, গতিকে 48, 5 × 8 গলে না যায়, গতিকে একধার করে নিম 15 হব, 15 × 8 গলে হয় 6, 15 × 8 গলে কিমান হব, 7 হব, সরি 15 × 8 গলে 7 হব, আর ইয়াত আছে 4, গতিকে 0, গতিকে এইটো পালো আমি, গতিকে আরো না যায়, গতিকে আমি লিখি মিশ্রত 46, যেটো ভাগফল পাম এইটো আমি আগত লিখিম 46, এনেকৈ দিম, যেটো ভাগশেষ পাম এইটো আমি উপরত লিখিম 7, আর যেটো আমি দি ভাগ করেছো এইটো আমি তলত লিখিম 8, গতিকে 46 7/8, এইটো হয়ে যাব আমার অ্যান্সার, বুঝি পাইছা তোমালোকে, সো এইটো আগতো এইটো মিস্টেক নকৰিবা, এইটো হয়ে যাব আমার 3 নম্বর অ্যান্সারটো, 3 নম্বর অ্যান্সার কি হব, 46 7/8, তাৰ পিছত আমি নেক্সট করিম, যাতে খাতা কম খরচ হয়, মোৰ বহি বেশি খরচ হৈ আছে, তোমালোকে লাইক নকৰা, ইমান টকা খরচ কৰি মই বহি খরচ কৰো, তোমালোকে লাইকে নকৰা, লাইক কৰি দিবা, চেনেলটো সাবস্ক্রাইব কৰি দিবা, গতিকে 91/75 সলিউশন করি, 91/75 175, গতিকে আমি কি শতাংশ প্রকাশ করিম, গতিকে শতাংশ দি দিম, ঠিক আছে, মই ডাইরেক্ট দি দিলো শতাংশ, ইয়াত তোমালোকে সমান সমান দিও লিখিব পাৰিবা, গতিকে এতিয়া 5 দি কাটাকুটি করিম, গতিকে 5 × 2 = 10 × 5 = 0, অর্থাৎ 5 × 2 = 100, গতিকে এইটো কাটাকুটি করিম, 5 × 3 = 15, 2 থাকে ইয়াত যা 25 হয়ে যায়, গতিকে 5 × 5 = 25, 35 পাই যাব, ঠিক আছে, এইটো 4 নম্বর সলিউশন করেছে, তোমালোকে বুঝি পাইছে না, চা তাহলে 7 দি কাটাকুটি যাব, 91, ঠিক আছে, 91 7 দি কাটিলে 13 বার যায়, তারপর ইয়াক 7 দি কাটিলে 5 × 7 = 35, 5 বার যায়, ঠিক আছে, গতিকে আর এইটু 5 এইটু 20, গতিকে এইটু যাব, গতিকে 5 × 5 = 5, 5 × 4 = 20, অর্থাৎ আমি কি পালো, 13 × 4 = 0%, গতিকে 13 আর 4 পূরণ করলে হয়ে গেল, গতিকে 4 × 3 = 12, 12 × 2 = 1, 4 × 1 = 4 আর 1 = 5, গতিকে 52% হয়ে যাব আমার রাইট অ্যান্সার, ঠিক আছে, এইটো 4 নম্বর অ্যান্সার। এতে 5 নম্বরটা চাম, 5 নম্বর কিছু 21/ দিছে, সলিউশন লিখিম, 21/40 দিছে, গতিকে আমি পার্সেন্টেজত লম, আমি 100% দি দিম, শতাংশত কলে আমি পার্সেন্টেজ দিম, শতাংশত, শতাংশ ইংলিশ হল পার্সেন্টেজ, সো গতিকে এতিয়া আমি এইটো শূন্য আর এইটো শূন্য কাটিব পারো, তারপর আমি 2 দিয়ে কাটিব পারো, 2 × 2 = 4, 2 × 5 = 10, আর না যায়, গতিকে আমি কি করিম, 21 × 5 হয়ে আছে, 21 × 5/2, তারপর আমি 21 × 5 করলে কিমান হয়, 5 × 5, 5 × 2 = 10, অর্থাৎ 105/2, 105/2 পালো, গতিকে আমি এইটো কটাকটি না যায়, 2 এইটো 2 দি কটাকটি না যায়, গতিকে আমি এইটো মিশ্র, অর্থাৎ কি এইটো অপরকৃত ভগ্নাংশ আছে উপরটো ডাঙর, গতিকে আমি এইটো কি সরু করিম, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ লৈ লম, মিশ্র ভগ্নাংশ কারণে কি করিম, আমি ভাগ করে দিম, যে 105ক আমি 2-এর ভাগ করিম, এটা সাইজ করিবা, গতিকে 2 × 5 = 10, 10 গল, ঠিক আছে, গতিকে এতিয়া 10 আহিলে কি কি থাকে, অনলি 5 থাকে,
দুগুণ চারি গতি চারি কি থাকে ভাগ স্যার এক থাকে গতি আমার কাম কি উপর তো আমি আগত লিখিম ফিফটি টু তারপর আমি এইটু উপর লিখিম আর এইটু লিখিম তলত তোমালে বুঝি পাইছা এটা এটা হয়ে যাব রাইট এনসার ফিফটি টু ওয়ান বাই টু হয়ে যাব আমার রাইট এনসার গতি এক নম্বর শেষ করলে এটা দুই নম্বর বিলাক চাম এটা দুই নম্বর একেবারে সবখিনি মই করাই দিম কোনো টেনশন করি দরকার নাই এটা কোশ্চেন মই স্কিপ নকরিম সববিলাকে করে দিম তোমালোকৰ যাতে সুবিধা হয় করার যাতে অসুবিধা নয় তোমালোকৰ এক্সাম আহি আছে তোমালোকৰ সুবিধা হব সো কার কার এক্সাম আহি আছে তোমালোকে মোক কমেন্ট বক্সত জনাই দিয়া আর কোনটো বুঝি পোৱা নাই মোক কমেন্ট বক্সত জনাবা মই নেক্সট ভিডিওত সেইটো বুঝাই দিম দুই নম্বর যে তলর দশমিক ভগ্নাংশবোৰৰ শতাংশ প্রকাশ করবে গৈছে গতিকে দুইয়ের এক নম্বর জিরো পয়েন্ট এইট গতিকে ইয়ার সলিউশন লিখিম বা উত্তর লিখিম ইয়ার সলিউশন বা উত্তর লিখিবা গতিকে এইটো আমি কেনেকে করিম সো আমাক এবার কৈছে যে দশমিক দিয়া আছে এবার আমাক শতাংশ প্রকাশ করবে কৈছে ঠিক আছে গতিকে একেবারে সহজ কি করিম জিরো পয়েন্ট এইট আছে শতাংশত কৈছে নহয় যে শতাংশত প্রকাশ করবে কৈছে গতিকে শতাংশত প্রকাশ করলে কি কি লিখিম আমি যে আমি ডাইরেক্ট শতাংশই লিখিম ঠিক আছে আমি কি জানো শতাংশত কলে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব লাগে এইটো এতিয়া আমি করিম গতিকে পয়েন্ট যদি থাকে আমি পয়েন্টটো আতরাই দিব লাগিব প্রথমত গতিকে আট আছে নহয় গতিকে আট লিখিম আর কি পয়েন্ট আতরার কারণে আমি তলত লিখিম ভগ্নাংশ আকারে লিখিম গতিকে দশমিক আছে এই দশমিক ঠাইতে আমি ওয়ান লিখিম আর এই ফলে যিমানটা থাকিব সংখ্যা সিমানটা শূন্য লিখিম গতিকে এই এইটো পড়া চাম এইটোর পর এটা সংখ্যা আছে গতিকে এটা শূন্য লিখিম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট লিখিলো বুঝি পাইছা এতিয়া এইটো শূন্য এইটো শূন্য কটা গল গতিকে আর না যায় গতিকে আট আর দশ পূরণ হবো গতিকে আট পূরণ দশ হলে ইমান পার্সেন্ট পালো গতিকে আট দশ গুণ আশি গতিকে আশি শতাংশ এইটো হয়ে যাব আমার রাইট এনসার বুঝি পাইছে তোমালোকে একেবারে সহজ দুইয়ের এক গল এতিয়া দুইয়ের দুইটো চাম দুইয়ের দুইটো কি কৈছে ফাইভ পয়েন্ট সেভেন্টি ফাইভ দিছে গতিকে ফাইভ পয়েন্ট সেভেন্টি ফাইভ দিছে গতিকে ইয়ার সলিউশন করিম উত্তর করিম গতিকে ছ ইংলিশ মিডিয়াম এক অসমীয়া মিডিয়াম সেমে হয়ে গেছে হয় নাই কোনো দরকার কোনো ভয় খাবার দরকার নাই ইংলিশ মিডিয়াম সহজ অসমীয়া মিডিয়ামও সহজ গতিকে ইমান পালো গতিকে আমি শতাংশত লম গতিকে ফাইভ পয়েন্ট সেভেন্টি ফাইভ শতাংশত ললে আমি এশ হান্ড্রেড এশ পার্সেন্ট আমাক দিব লাগিব দিয়ার পিছনে আমি দশমিক নোহোৱা করে দিম গতিকে দশমিক নোহোৱা কৰাৰ কি করিম ইফালের পর নোহোৱা করে দিম গতিকে ফাইভ সেভেন ফাইভ লিখিম গতিকে দশমিকের কারণে তলত আমি একটা ওয়ান দিম গতিকে এইফালে কিমানটা আছে গতিকে এটা দুটা আছে গতিকে দুটা শূন্য দিম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট গতিকে এইটো শূন্য এইটো শূন্য এইটো শূন্য এইটো শূন্য গল গতিকে কিমান থাকিলে পাঁচশো পঁচাত্তর পার্সেন্ট থাকিলে গতিকে পাঁচশো পঁচাত্তর পার্সেন্ট আছে গতিকে পার্সেন্ট এইটো হয়ে যাব রাইট এনসার পাঁচশো পঁচাত্তর পার্সেন্ট হয়ে যাব আমার রাইট এনসার দুই নম্বরটা এতে নেক্সটটো আমি চাম নেক্সটটো আমি ইয়াতে করো যে তোমালোকে তিন নম্বর নেক্সটটো আমাক দিছে তিন নম্বরটো যে জিরো পয়েন্ট জিরো এইট দিছে গতিকে এইটো আমাক শতাংশ প্রকাশ করবে কৈছে দশমিক ভগ্নাংশ পৰা শতাংশ প্রকাশ করবে কৈছে দশমিক ভগ্নাংশ হলে এইটো গতিকে শতাংশ প্রকাশ করলে আমাক কি হব যে আমি এতিয়া যে সলিউশন করিম গতিকে জিরো পয়েন্ট জিরো এইট ইন্টু এশ পার্সেন্ট আমি দি দিম বুঝি পাইছে একেবারে সহজ গতিকে এইটো করার পিছত আমি এইটো প্রথমত দশমিকটো নোহোৱা করিম গতিকে কি করিম যে অনলি জিরো আছে নহয় আমি যেটো সংখ্যা দেখি শূন্য বাদ দিয়ে আমি সংখ্যাটো লিখিম গতিকে এইট লিখিম এইট লিখার পিছত এইটো দশমিক আছিলে গতিকে দশমিকের ঠাইত আমি এক দিলো গতিকে এইফালে কেইটা আছে এটা দুটা আছে গতিকে দুটা শূন্য দিম তোমালোকে এইটো প্র্যাকটিস করলে তোমালোকে এইটো বুঝি পাবা এতিয়া হয়তো কঠিন বলে ভাবি আছা তুমি তোমালোকে যদি এইটো প্র্যাকটিস করা তোমালোকে এইটো সহজ হয়ে যাব আর যদি বুঝি পোৱা নাই ভিডিওটো রিভাইন করি তোমালোকে চোৱা তারপর এশ পার্সেন্ট গতিকে এইটো শূন্য এইটো শূন্য কটা গল গতিকে আট থাকিলে আট আট পার্সেন্ট বাস এইটো হয়ে গেল রাইট এনসার যে আট পার্সেন্ট এতিয়া চাই নম্বরটা করিম থার্টি টু পয়েন্ট ওয়ান দিয়ে দিছে গতিকে সলিউশন করিম সলিউশন বা উত্তর যে থার্টি টু পয়েন্ট ওয়ান ইন্টু পার্সেন্ট আমার ওলাব দিছে শতাংশ ওলাব দিছে গতিকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিম তারপর কি করিম যে এইটো দশমিক নোহোৱা করিম গতিকে থ্রি টু ওয়ান টু লিখিম আর এই দশমিক আছে দশমিকের কারণে তলত আমি এক দিম আর এইফালে কেইটা আছে সবসময় সোঁত সোঁফালে যিটো আছে সেইটো আমাক চাব লাগিব ঠিক আছে গতিকে সোঁফালে এটা আছে গতিকে এটা শূন্য দিম ইন্টু এশ পার্সেন্ট গতিকে এটা শূন্য গল গতিকে কি থাকিলে তিনিশ একৈশ পূরণ দশ থাকিলে তিনিশ একৈশ পূরণ দশ পার্সেন্ট গতিকে তিনিশ একৈশ পূরণ দশ করলে শূন্য আছে ইয়াত লগ হব গতিকে তিনশ পার্সেন্ট গতিকে তিনি হাজার দুশ দশ পার্সেন্ট হয়ে যাবে ইয়ার আটেনশন তিনশ একৈশের লগত দশ পূরণ হলে তিন হাজার দুশ শূন্যটা জাস্ট ইয়াত আছে লগ হয় তোমালোকে জানা এইটো সো ইমান পার্সেন্ট তিন হাজার দুশ দশ পার্সেন্ট হয়ে যাব রাইট এনসার এইটো গল চাই নম্বর দুইও চাই নম্বর ঠিক আছে এতিয়া দুইয়ের আমি পাঁচ নম্বরটা চাম লাস্ট কোশ্চেন দুই নম্বরের দুইও পাঁচ নম্বর
पाँच नम्बर की कैसे जीरो पॉइंट जीरो पॉइंट जीरो जीरो फोर कैसे जीरो पॉइंट जीरो जीरो फोर कैसे जो करम जो सल्यूशन करम आम जीरो पॉइंट जीरो जीरो फोर इंटू हंड्रेड पार्सेंट दशमिक आम नोहा कर दीम प्रथम गति के दशमिक नोहा कर कि हम गति के शून्य बोर्ड लिख नाला ऑनलि चार लिखीम चार लिखार पास दशमिक आस गए दशमिक ठेक आम वन बहम गए ये कई संख्या आज एट दो अर्थात तीन शून्य हम इंटु एश पार्सेंट तो आसे गति के दूटा शून्य इतना दूटा शून्य काटिल कटा कटि जाए यू दु दुगुण चार दु पाँच गुण दस अर्थात आम टू बाइव पाल इन पार्सेंट पाल ठीक है टू बाइव पार्सेंट आम पालू यार राइट आंसर सो गए टू बाइव पार्सेंट आस गए इतना भाग कर दीम आम शतांश प्रकाश इतना राखिले हम ना यू भाग कर दी पारि आम गति के फाइव आम दुरे भाग कर गए ना जाए यू सर गति के दशमिक दिन इतना शून्य हम पाँच चार गुण बीस बीस मिली गई है गति के पॉइंट फोर अर्थात पॉइंट फोर पाल पॉइंट फोर पार्सेंट आगफले एक नाथकिल शून्य दिले भल देखा जाए ये शून्य दिल गए जीरो पॉइंट फोर पार्सेंट हो जाए राइट आंसर बुझी पासा इतना नेक्स्ट तीन नम्बर चाहूँ तीन नम्बर बार एक बारे सहज अंक जो कि कैसे भग्नांश प्रकाश कर गति के बार पार्सेंट दिया है भग्नांश प्रकाश कर गए एक बारे सहज अंक एन्सार कर दरकार ना गति के एक नम्बर टू ट्वेंटी पार्सेंट दी है ट्वेंटी पार्सेंट दी आम कि प्रथम जे आम पार्सेंट तो थे कि पे आम वन बै हाण्ड्रेड लिख पे आम यू जानई सो गति के लिए भग्नांश हो जा बीस यू पार्सेंट आए गए पूरण पार्सेंट थे मैं कैसे वन बश लिखि लबा गति के शून्य यू शून्य कटा गल कि थे तार पास दु एक गुण दु दु पाँच गुण दस गति अर्थात ऊपर थे वन पुरान वन वन पुरान वन तलत थे पाँच गति के वन पुरान वन कर वाने गए पाँच गति के वन बाइव हो गल भग्नांश रूप ये गल राइट आंसर तार पास दु नम्बर तो चम दु नम्बर तो किस बत्रीस पार्सेंट दी है बत्रीस पार्सेंट गति के सल्यूशन करम गति के सल्यूशन इार स्टार्ट हम ठीक है सल्यूशन कर बत्रीस पार्सेंट कैसे गति के लिखीम बत्रीस गति पार्सेंट मानी कि जानू वन बड्रेड गति के कटाकटी करम दु षोलो बत्रीस और दु पंचाश एश और दु दी जा आठ गुण षोलो और दु पचिश पंचाश गति के आठ और पचिश ना जाए गति के एट बस यू जा राइट आन्सार एट ब्वेंटी फाइव आम कि भग्नांश प्रकाश कर गति के भग्नांश है ना गति के यार अनुपात प्रकाश कर हम एट अनुपात ट्वेंटी फाइव बुझी पासा एने अनुपात गति के ना जास्ट एने बुझा दिल यू हो जा राइट आन्सार इाल तार पास तीन दुटो गल गए तीन तीन नम्बर तो चम तीन तीन नम्बर सल्यूशन उत्तर करम आम जीरो पॉइंट फाइव पार्सेंट दी जीरो पॉइंट फाइव पार्सेंट दी गति के प्रथम दशमिक नोहा कर लम गति के दशमिक नोहा कर हम फाइव टू फाइव लिखीम गति के दशमिक आम इतना वन लिखीम गति के इफाले संख्या आए गति के सेम नियम एट शून्य हम गति के पार्सेंट आए तार पास इतना भगई लम गति के पाँच एश गति के पार्सेंट मानी कि वन बड्रेड बुझी पासा इतना आम चाँ पाँच पुरान एक पाँच हो जाए और दस पुरान एश एक हजार हो जाए गति कटाकटि करी कटाकटि कर पाई जा पाँच एक गुण पाँच और पाँच दु गुण दस दूटा शून्य दुश अर्थात आम कि पालू जो वन बू हाण्ड्रेड पाई गलो आम राइट आन्सार ठीक है तीन नम्बर तो तार पास चार नम्बर तो चम तीन नम्बर गल ए चार नम्बर तो तीन चार सेवेन पॉइंट टू फाइव शतांश दी सेवेन पॉइंट टू फाइव शतांश गति सेवेन पॉइंट टू फाइव शतांश आम दिशे आम कि प्रथम पॉइंट तो नोहा कर लम गए ये सल्यूशन तुम लोग दीबा सल्यूशन मैं यू लिखी मैं इतना यू आस एस ओ एल ऊपर एन मानने सल्यूशन ठीक है ये सरको लिखी इतना सो गए सेवेन पॉइंट टू फाइव नोहा कर गए सेवेन टू फाइव लिखीम गति पॉइंट आस तलत वन लिखीम गए इतना कि आसा संख्या आए गए दूटा शून्य दिन गति के पार्सेंट गति के गल गति के सेवेन टू फाइव बश गति पार्सेंट आम भग्नांश लाभ लगे गति के वन बड्रेड गए यू करें कटाकटी कर पाँच दी काटो पाँच पाँच विश पाँच दु गुण दस शून्य पाँच विश एश यू काटिले पाँच एक गुण पाँच दु थे इतना बस गति पाँच चार गुण बीस दु थे इतना पचिश पाँच पाँच गुण पचिश अर्थात एश पैंसल्लिश हो जाए
গতি তারপর আমি আর কাটিম আর পাঁচ দিয়ে যাব গতি পাঁচ চারি গুণ বিশ আর পাঁচ দুই গুণ দশ চারি থেকে পঁয়তাল্লিশ পাঁচ নয় গুণ পঁয়তাল্লিশ গতি ইয়াত আছে উনত্রিশ ইয়াত আছে চারি গতি কটা করে না যায় গতি আমি কি করি যে উনত্রিশ পূরণ ইয়াত আছে এক গতি এক করি গতি ইয়াত আছে কি ইয়াত কি পালো চারি পালো গতি চারি পূরণ ইয়াত এশ আছে গতি এশ কইলো গতি উনত্রিশ আর এক পূরণ করলে কি মনে হয়ে যায় উনত্রিশে হয়ে যায় গতি চারি আর এশ করলে চারিশ হয়ে যায় গতি এইটা হয়ে যাব আমার রাইট অ্যান্সার বুঝি পাইছা তিন চারি নম্বর টু এটা নেক্সট করিম যে তিনর নেক্সট যেটা আছে তিনর পাঁচ নম্বরটা আছে ওয়ান এইট্টি পার্সেন্ট আছে গতি তিনর পাঁচ নম্বর সলিউশন সলিউশন বা উত্তর গতি ওয়ান এইট্টি পার্সেন্ট বলে দিয়া আছে গতি একেবারে সহজ হয়ে যাব এইটো ওয়ান এইট্টি পার্সেন্ট দিয়া আছে একেবারে সহজ হয়ে যাব আমি অনুশীলনী কি করে আছো এইট পয়েন্ট টু করে আছো মনত আছে না ভুলি না যাবা গতি এশ আশি গতি পার্সেন্ট কি করলে আমি এশ ওয়ান বাই এশ করলে পার্সেন্ট নহা হয়ে যায় গতি করলে কি হয় গতি এইটো শূন্য গলে গতি দুই পাঁচ গুণ দশ দুই নয় গুণ আঠারো গতি আর কটা করে যায় না যায় গতি নয় পূরণ এক নয় আর পাঁচ গতি নাইন বাই ফাইভ হয়ে যাব রাইট অ্যান্সার গতি নাইন বাই ফাইভ যদি আমি আছে এইটো কি এইটো আছে তোমার অপ্রকৃত ভগ্নাংশ গতি আমাকে এইটো মিশ্র ভগ্নাংশ লব লাগবে গতি ইয়াত অ্যান্সার করলে নহব কারণ উপরটো ডাঙর হয়ে আছে উপরটো ডাঙর থাকলে আমাকে মিশ্রত লব লাগবে গতি আমি কি করিম যে ভাগ করে দিম যে আমি পাঁচেরে নয়ক ভাগ করিম গতি পাঁচ দি পাঁচ এক গুণ পাঁচ চারি থাকে গতি অর্থাৎ আমি প্রথমত লিখিম এক ভাগফলটা আমি আগত লিখিম তারপর লিখিম আমি যেটা ভাগশেষ চারি পাইছো গতি ভাগশেষটো তলত লিখিম তারপর যেটো দি ভাগ করেছো এইটো আমি উপরত লিখিম সরি যেটো আমি ভাগশেষ পাইছো ভাগটো ভাগশেষটো উপরত লিখিম আর যেটো দি ভাগ করেছো এইটো আমি তলত লিখিম গতি ওয়ান ইজ টু ফোর বাই ফাইভ হয়ে যাব রাইট অ্যান্সার ঠিক আছে ওয়ান ফোর বাই ফাইভ বুঝি পাইছে তোমালোকে তিনের পাঁচ নম্বরটো তিনের পাঁচ নম্বরটো এইটো হয়ে যাব রাইট অ্যান্সার ওয়ান ফোর বাই ফাইভ যেটা আমি চারি নম্বরটো চাম বহুত বহি গই আছে দেই তোমালোকে লাইক করা ভিডিওটো মোর বহুত টাকা খরচ হয়ে আছে এটা আমি চারি নম্বরটো সেট করে দিম চারি নম্বরটো কি যে তলত দিয়া শতাংশবোৰক দশমিক ভগ্নাংশলৈ আৰু লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশলৈ নিয়া গতিকে দশমিক ভগ্নাংশ আমাক ল'ব কৈছে আৰু লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশটো ল'ব কৈছে গতিকে এনেকৈ কৰিম আমি এইবিলাক তোমালোকে চোৱা সহজ হয় একেবাৰে ইমান পাৰ্চেণ্ট বুলি কৈছে গতিকে চলিউচন কৰিম বা উত্তৰ কৰিম কি কৰিম যে ওঠৰ পাৰ্চেণ্ট দিছে গতিকে ওঠৰ পাৰ্চেণ্ট দিছে একেবাৰে সহজ আমি জানো যে ওঠৰ পাৰ্চেণ্ট দিলে আমি কি কৰিম এতিয়া যে ওঠৰ পাৰ্চেণ্ট আছে গতিকে পাৰ্চেণ্ট মানে কি পূৰণ ওৱান বাই এশ গতি আমাক কি দশমিক ভগ্নাংশ লৈ ল'ব কৈছে গতিকে দশমিক ভগ্নাংশ আমি লৈ ল'ম গতিকে দশমিক ভগ্নাংশ আমাক ল'ব কৈছে লৈ ল'ম গতিকে ওঠৰ পূৰণ এক গতিকে এইবাৰ কটাকটি নকৰিম কাৰণ কিয় দশমিকত আমাক ল'ব কৈছে ঠিক আছে কটাকটি কৰিম কত এই লঘিষ্ঠ আকাৰত যেতিয়া ক'ব লঘিষ্ঠ আকাৰত মই সৰু আকাৰলৈ পৰিৱৰ্তন কৰিব কৈছে গতিকে সৰু আকাৰত যেতিয়া কৰিম তেতিয়া আমি কটাকটি কৰিম কিন্তু এতিয়া দশমিক লৈ ল'ব কৈছে গতিকে দশমিকৰ কাৰণে আমি এইটো কটাকটি নকৰিম গতিকে ওঠৰ পূৰণ এক ওঠৰ পূৰণ এক আৰু তলত থাকিলে এশ ইয়াৰ তলত এখন মানে এক আছে আমি আগতে পাই আছোঁ গতিকে এক পূৰণ এশ গতিকে এক পূৰণ এশে এশ ডাইৰেক্ট লিখিলোঁ গতিকে ওঠৰ বাই এশ এতিয়া আমাক দশমিকত ল'ব কৈছে গতিকে আমি দশমিকত ল'লে তোমালোকে চোৱা ভালকৈ যিটো ওপৰত থাকিব আমি ওঠৰ লিখিম লিখাৰ পিছত আমি কি যে ওৱানটো কিহৰ কাৰণে আছে দশমিক দিয়াৰ কাৰণে গতিকে ওৱানৰ পিছত যিটো যিমানটা শূন্য থাকিব সিমানটা সিমানঘৰ পিছুৱাই যায় গতিকে এইটো কি আমি যদি ইয়াত দি দিওঁ তেনেহ'লে কি এই ওৱানৰ কাৰণে আমি যদি এইটো ভঙাই দিওঁ যে পইণ্ট এইটিন যদি থাকে অৰ্থাৎ আগফালে একো নাই আমি শূন্য দিব পাৰোঁ এইটো যদি থাকে আমি কি কৰিম যদি দশমিকটো আমি উঠাই দিওঁ কি কৰিম যে আমি ওঠৰ লিখিম ওঠৰ লিখিম তাৰপিছত এই দশমিকৰ কাৰণে আমি ওৱান লিখিম আৰু এইফালে এটা এটা দুটা সংখ্যা আছে গতিকে দুটা শূন্য দিম গতিকে ওঠৰ বাই এশ ওঠৰ বাই এশ একে কথা হৈছে মানে কি এইটো হৈ যাব পইণ্ট এইট্টিন গতিকে পইণ্ট এইট্টিন অৰ্থাৎ আগফালে একো নাই শূন্য দিলে একে কথা যে জিৰ' পইণ্ট এইট্টিন জিৰ' পইণ্ট এইট্টিন বুজি পাইছা জাষ্ট ওলোটা আমি যি কৰিছোঁ তাক ওলোটা কৰিছোঁ গতিকে দুটা শূন্য আছে গতিকে দুই ঘৰ আগত দশমিক হ'ব গতিকে তলত আহিলে পিছুৱাই যায় ওপৰত গ'লে আগুৱাই যায় গতিকে বুজিছা পইণ্ট এইট্টিন হৈ যাব গতিকে আমাক এতিয়া কৈছে যে লঘিষ্ঠ আকাৰলৈ ভগ্নাংশলৈ পৰিৱৰ্তন লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশ গতিকে আমি লিখিম যাওঁতে লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশত হ'ব ভগ্নাংশত হ'ব গতিকে বক্স বনাই দিয়া যিখিনি লাভ কৰিবা বক্স বনাই দিবা গতিকে লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশত হ'ব চেম এইটো কথা এইট্টিন এইট্টিন পাৰ্চেণ্টে আছে গতিকে এইট্টিন পাৰ্চেণ্ট লিখিম গতিকে ওঠৰ এইটো নিদিওঁ আগতে গতিকে ওঠৰ পূৰণ পাৰ্চেণ্ট আছে গতিকে আমি কি কৰোঁ পাৰ্চেণ্ট থাকিলে কি ওৱান বাই এশ কৰোঁ গতিকে এতিয়া আমাক কটাকটি কৰিব লাগিব কাৰণ লঘিষ্ঠ আকাৰত কৈছে যে চ' গতিকে আমি এইটো ওঠৰ পূৰণ এক ওঠৰ হৈ যায় আৰু এক পূৰণ এশ গতিকে ইয়াত এখন মানে এক আছে গতিকে এক পূৰণ এশ এশই হৈ যায় গতিকে এতিয়া আমি কটাকটি কৰিম গতিকে কিহেৰে কটাকটি কৰিম দুইৰে গতিকে দুই পঞ্চাছ এশ
আর দুই নয় গুণ ওঠেরো গতি এইখানে থাকলে অর্থাৎ আর কটা করে না যায় গতি নয় বাই পঞ্চাশ হয়ে যাব ইয়ার রবিষ্ট মান গতি এর চাক যে লব যেটা হর আছে হরটা ডাঙর গতি এইটা আর মিশ্র ভগ্নাংশত লব না লাগে যদি এইটা ডাঙর থাকলে হয় তাহলে মিশ্র ভগ্নাংশত লব লাগবে মনত রাখবা সো এইটা হয়ে গেল আমার চারের এক নম্বর উত্তর এটা সাড়ে দুই নম্বরটা চাম সাড়ে দুই নম্বর পয়েন্ট টোয়েন্টি ফাইভ দিছে এনেকুৱা দিছে চাৰে দুই নম্বৰ দিছে জিৰ' পইণ্ট টু ফাইভ পাৰ্চেণ্ট দি দিছে গতিকে এনেকৈ কৰিম আমি এইটো চলিউচন প্ৰথমত দশমিক ভগ্নাংশ ল'ব গৈছে তাৰপিছত লঘিষ্ঠ কৈছে চ' গতিকে আমি কি কৰিম যে জিৰ' পইণ্ট টু ফাইভ পাৰ্চেণ্ট আছে গতিকে আমি পইণ্টটোক আমি প্ৰথম নোহোৱা কৰি দিম গতিকে টু ফাইভ লিখিলোঁ শূন্যৰ কোনো ভেলু নাই গতিকে পইণ্টৰ কাৰণে আমি কি লিখিম তলত এক লিখিম গতিকে এইফালে কেইটা শূন্য আছে এটা শূন্য দুটা শূন্য গতিকে দুটা শূন্য লিখিলোঁ ঠিক আছে তাৰপিছত দশ এই পাৰ্চেণ্টেজ থাকিলে কি লিখিব পাৰোঁ আমি ওৱান বাই হাণ্ড্ৰেড লিখিব পাৰোঁ বুজি পাইছা চ' গতিকে এতিয়া পঁচিছ পূৰণ এক পঁচিছে হৈ যায় আৰু এশ পূৰণ এশ কিমান হৈ যায় যে এশ পূৰণ এশ এক হাজাৰ হৈ যায় দহ হাজাৰ হৈ যায় চ' গতিকে এইটো দুটা শূন্য এইটো দুটা শূন্য আছে গতিকে দুটা শূন্যকৈ ইয়াত হ'ব গতিকে এশ দহ শতক হাজাৰ দহ হাজাৰ হৈ যায় এশ পূৰণ এশ দহ হাজাৰ চ' গতিকে এতিয়া আমি পালোঁ এতিয়া আমাৰ দশমিকত ল'ব গৈছে এতিয়া আমি দশমিকত ল'ম গতিকে চাৰিটা শূন্য আছে এক আছে একৰ কাৰণে আমি দশমিক দিম গতিকে চাৰিটা শূন্য আছে চাৰিটা শূন্য কাৰণে চাৰিঘৰ আগত আমি দশমিক দিম গতিকে আমাৰ ওপৰত আছে অনলি দুটা শূন্য আছে দুটা সংখ্যা আছে পঁচিছ আছে গতিকে আৰু দুটা সংখ্যা আমাক লাগে গতিকে সংখ্যা যদি নাথাকে আমি শূন্য দুটা লগাই ল'ম যিমানটা লাগিব সিমানটা শূন্য দি আমি লগাই ল'ম অৰ্থাৎ পইণ্ট গতিকে পইণ্ট জিৰ' জিৰ' টু ফাইভ গতিকে এইটো মই যদি সহজ আকাৰত কৰিব যাওঁ গতিকে আগফালে একো নাই এইটোৰ গতিকে মই শূন্য দি ল'লোঁ এতিয়া তোমালোকে এইটো বুজাই দিওঁ যে এইটো কিয় হ'লে যদি আমাক দিয়ে শূন্য পইণ্ট জিৰ' জিৰ' টু ফাইভ এইটোক যদি আমাক ভগ্নাংশত ল'ব কয় আমি কি কৰিম যে আমি কৰিম পঁচিছ যিটো সংখ্যা থাকিব এইটো আমি লিখি ল'ম গতিকে পঁচিছ তাৰপিছত দশমিক থাকিলে আমি দশমিকৰ কাৰণে ওৱান দিম ওৱানৰ পিছত দশমিকৰ এইফালে যিমানটা সংখ্যা থাকিব ইমানটা আমি শূন্য লিখিম গতিকে এইটো কি শূন্যটো এটা সংখ্যা দেই গতিকে এক দুই তিনি চাৰি অৰ্থাৎ এক দুই তিনি চাৰি বাছ একে কথা গতিকে পঁচিছ বাই দহ হাজাৰ পঁচিছ বাই দহ হাজাৰ একে পাইছোঁ গতিকে এইটো আমি লিখিব পাৰোঁ গতিকে এই এনেকৈ আহিছে এইটো গতিকে এইটো হৈ গ'ল আমাৰ এনচাৰ এতিয়া লঘিষ্ঠ অতএব লঘিষ্ঠ লঘিষ্ঠ তোমালোকক যি কৈছে লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশ গতিকে লিখিবা এইটো লিখিবা ঠিক আছে লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশ আকাৰৰ ভগ্নাংশ গতিকে লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশ এনেকৈ লিখি দিবা চেম এইটো লিখিবা জিৰ' পইণ্ট টু ফাইভটো লিখিবা জিৰ' পইণ্ট টু ফাইভ শতাংশ গতিকে এতিয়া কটাকটি কৰিব লঘিষ্ঠ মানে সৰু কৰিব লাগে গতিকে কটাকটি কৰিব লাগে গতিকে আমি এইটো পইণ্টটোক নোহোৱা কৰি দিম কি কৰিম পঁচিছ লিখিম পইণ্ট আছে ওৱান আৰু দুটা ঘৰ আছে গতিকে দুটা শূন্য পাৰ্চেণ্ট মানে কি ওৱান বাই এশ গতিকে এতিয়া পঁচিছ পূৰণ এক পঁচিছ পূৰণ এক পঁচিছ পালোঁ এশ পূৰণ এশ দহ হাজাৰ আমি পাওঁ এতিয়া আমি কটাকটি কৰিম লঘিষ্ঠ কৈছে গতিকে কটাকটি কৰিম বুজি পাইছা গতিকে পঁচিছ এক গুণ পঁচিছ কাৰণ এইটো শূন্য আছে গতিকে পঁচিছ দি যাব গতিকে চাৰি পঁচিছ হং এশ আমি যদি ইয়ালৈকে লওঁ এশলৈকে লওঁ এইটো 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 যদি লওঁ চাৰি পঁচিছ হং এশ হৈ যায় গতিকে এশ হৈ গ'ল গতিকে দুটা শূন্য এক্সট্ৰা আছে গতিকে দুটা শূন্য আমি এক্সট্ৰা দি দিলোঁ গতিকে কিমান পালোঁ আমি ওৱান বাই ফ'ৰ হাণ্ড্ৰেড ওৱান বাই ফ'ৰ হাণ্ড্ৰেড আমি পালোঁ ইয়াৰ ৰাইট এনচাৰ ইয়াৰ লঘিষ্ঠ আকাৰৰ ৰূপ ঠিক আছে ওৱান বাই ফ'ৰ হাণ্ড্ৰেড আমি গ'লোঁ চাৰিৰ দুই নম্বৰটো এতিয়া চাৰিৰ তিনিটো কৰিম চ' গতিকে এক গ'ল দুই গ'ল এক দুই গ'ল গতিকে তিনিটো কৰিম গতিকে চাৰিৰ তিনিটো কৈছে ছিক্সটি পাৰ্চেণ্ট বুলি কৈছে গতিকে অনুশীলনী এইট পইণ্ট টু কৰি আছোঁ মনত থাকে যাতো মানে মনত থাকে যাতে গতিকে ছিক্সটি পাৰ্চেণ্ট গতিকে চলিউচন গতিকে চলিউচন কি কৰিম ছিক্সটি পাৰ্চেণ্ট দিছে গতিকে ছিক্সটি পাৰ্চেণ্ট লিখিম গতিকে আমাক কি কৈছে যে প্ৰথমত দশমিক তাৰপিছত লঘিষ্ঠত গতিকে দশমিক আমাক ল'ব কৈছে গতিকে ইয়াত দশমিকটো দিয়াই নাই গতিকে আমি ছিক্সটি ইনটু পাৰ্চেণ্ট মানে ওৱান বাই হাণ্ড্ৰেড গতিকে ষাঠি ইনটু ওৱান ষাঠি হৈ যায় বাই এশ ইয়াৰ তলত এখন মানে এক আছে গতিকে এক ইনটু এশ এশই হৈ যায় বুজি পাইছা এতিয়া আমি পইণ্টত বহাই দিম গতিকে এইটো শূন্য আৰু এইটো শূন্য কাটি দিব পাৰিম গতিকে ছয় বাই দহ বুজিছা এতিয়া আমি পইণ্টত বহাম গতিকে ছয়টো লিখিম গতিকে এক আছে গতিকে দশমিকটো হ'বই গতিকে এইফালে কি এটা শূন্য আছে গতিকে এক ঘৰ আগত গতিকে এইটো পইণ্ট ছিক্সে হৈ যাব গতিকে আগফালে একো নাই গতিকে শূন্য দিম অৰ্থাৎ শূন্য পইণ্ট ছিক্স হৈ যাব ইয়াৰ ৰাইট এনচাৰ গতিকে এতিয়া লঘিষ্ঠত চাম গতিকে তোমালোকে লিখিবা যে অতএব লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশ হ'ব গতিকে মই এইটো নিলিখিলোঁ নিলিখি ডাইৰেক্ট মই লিখিলোঁ অতএব লঘিষ্ঠ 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 আকাৰৰ ভগ্নাংশ এনেকৈ দি তোমালোকে কমা মই আগত যেনেকৈ লিখিছোঁ যেনেকৈ চাৰি দুই নম্বৰটো মই দেখাই দিওঁ এবাৰ যে লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশ লিখি কবা দিছোঁ গতিকে মই চেম টু চেম অতএব দিছোঁ দি লঘিষ্ঠ আকাৰটো লিখা নাই গতিকে ইমান কথা পদকৈ লিখাই ভাল আছিলে লঘিষ্ঠ লিখি দিওঁ লঘিষ্ঠ আকাৰৰ ভগ্নাংশ
গতিকে লঘিষ্ঠাকাৰ ভগ্নাংশ হ'ব গতিকে সেম টু সেম 60% লিখিম আবার 60% লিখিম গতিকে লিখি 60 ইন্টু পার্সেন্ট মানে 1/100 গতিকে এইটো শূন্য গল গতিকে কটা কোটি যাব লঘিষ্ঠত মানে কি কটা কোটি করব কৈছে গতিকে 2 3 গুণ 6 আর 2 5 গুণ 10 গতিকে 3/5 করে দিন গতিকে এইটো হয়ে যাব লঘিষ্ঠাকাৰ গতিকে তলটো ডাঙর আছে উপরটো হলো গতিকে আমাক আরো একো করিব দরকার নাই এইটো হয়ে যাব আমার রাইট অ্যান্সার যেতিয়া অপরকৃত থাকিব অর্থাৎ উপরটো ডাঙর থাকিব তেতিয়া আমাক আরো ভাগ করিব লাগিব যদি উপরটো সরু হয় তলটো ডাঙর হয় আমাক আরো একো করিব না লাগে বুঝি পাইছা গতিকে এইটো হল আমার 3 নম্বর গল ইতিয়া সাইডর সাইড নম্বর 2 সাম সাইড সাইড নম্বর 2 ভয় খাওয়ার দরকার নাই একেবারে সহজ গতিকে সলিউশন যে 42.5% দিয়ে আছে গতিকে কি করিম আমি প্রথম দশমিক ভগ্নাংশ লইলাম গতিকে 42.5 গতিকে এইটুক আমার পার্সেন্ট আছে গতিকে পয়েন্টক আমি নহা করিম গতিকে 42.5 গতিকে পয়েন্টক নহা করলে কি হব যে এইটো লাইন মই এনে লিখিলো এইটো লাইন কাটি দিম ইয়ার পিছত এইটো লাইন লিখিবা গতিকে এইটো আছে গতিকে দশমিক আছে গতিকে 1 দিম গতিকে তারপর এটা এটা সংখ্যা আছে গতিকে এটা শূন্য দিম গতিকে ইমান পার্সেন্ট গতিকে এতিয়া 425/10% আমি ভঙাই দিম ভঙাই 1/100 লিখিব পারি গতিকে এতিয়া কটাকটিত করার দরকার নাই লঘিষ্ঠাকাৰত আমার কোয়ানে দশমিকে থাকে কইছে গতিকে আমি দশমিকত করিম গতিকে 425 পূরণ 1 425 হয়ে যাব আর 10 পূরণ 1000 হয়ে যাব ঠিক আছে সো গতিকে আমি দশমিকত বহাই দিম গতিকে 425 আছে 425 গতিকে 1 আছে গতিকে দশমিকটো হব দশমিক আছে 3 ঘর আছে গতিকে ইয়াত কি 3টা আছে গতিকে অর্থাৎ ইয়াত হব আচ্ছা যে 1 এর কারণে দশমিক দিলো গতিকে 3টা শূন্য আছে 3 ঘর আগত দিলো গতিকে 1 ঘর দিকে 3 ঘর বাস গতিকে আটফালে শূন্য দিলে ভাল দেখা যায় গতিকে শূন্য দি দিম এইটো হয়ে গেল দশমিক লৈ পরিবর্তন আর যেটু কৈছে যে দশমিক ভগ্নাংশ লৈ লিয়া নিয়া এটা লঘিষ্ঠ তুলাম অতএব লঘিষ্ঠ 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 ভগ্নাংশ ভগ্নাংশ লঘিষ্ঠ ভগ্নাংশ বা লঘিষ্ঠ আকারের ভগ্নাংশ হব বা এনে কই দিলে ওরা গদিকে সেম টু সেম লিখিম 42.5% যেটা দিয়া আছে আমাক এইটো কোশ্চেনত এইটো আমি লিখিব লাগিব তারপর আমি কি লিখিম যে দশমিক নোহা করে দিম গতিকে 425 গতিকে 1 আছে 1 দিম এইফালে এটা সংখ্যা আছে গতিকে এটা শূন্য গতিকে ইমান গতিকে পার্সেন্টকে আমি ভঙাই দিম গতিকে 1/100 ঠিক আছে গতিকে আমি এতে কটাকটি করিম লঘিষ্ঠ কৈছে গতিকে কটাকটি করিব লাগিব গতিকে 5 দি যাব গতিকে 5 দি গুণ 10 5 8 গুণ 40 2 থাকে 25 হয়ে যায় গতিকে 5 5 গুণ 25 85 হয়ে যায় গতিকে আকৌ কটাকটি করিব পারিম 5 দি কটাকটি করিব পারিম গতিকে 5 5 বিষং 100 আৰু 5 1 গুণ 5 ইয়াত 5 গল 8 আছে গতিকে 3 থাকে 3 5 7 গৈ লক হব গতিকে 35 হৈ যাব গতিকে 5 7 35 অর্থাৎ 17 পূরণ 1 হল 17 পূরণ 1 2 পূরণ 20 2 পূরণ 20 গতিকে 17 পূরণ 1 17 2 পূরণ 20 কইলে 40 গতিকে এইটো হৈ যাব রাইট অ্যানসার তলটো ডাঙর উপরটো হলো গতিকে এইটো হৈ যাব আমার রাইট অ্যানসার এইটো হৈ যাব অ্যানসার এটা হল 4 অর 4 নম্বরটো এনে কথনৰ হব তোমালোকে বুঝি পাইছা নিশ্চয় এবার মই দেখাই দিও 4 নম্বরটো এনে কথা হব এতে 4 5 নম্বরটো কি দিছে 56% দিছে গতিকে সলিউশন করিম ইয়ার যদি 56% বলে দিছে যদি আমি কি করিম প্রথমত আমাক দশমিক ভগ্নাংশ লব লাগিব গতিকে দশমিক আমি আনিম গতিকে এবার পয়েন্ট দিয়া নাই গতিকে পয়েন্টের কাম খেক দশমিক দিয়া নাই গতিকে ডাইরেক্ট এটুকে ভঙাই দিম 1/100 গতিকে 56 পূরণ 1 কইলে 56 হয়ে যায় আর ইয়াত এখন মানে 1 আছে 1 পূরণ 100 100 হয়ে যায় গতিকে দিয়া আমি 1 আছে গতিকে দশমিক হব গতিকে 2 ঘর পরে দশমিক হব গতিকে দুটা শূন্য আছে 2 ঘর আগত গতিকে ইয়াত উপর দুটাই আছে গতিকে টেনশন নাই গতিকে দুটা না থাকলে আমি এটা শূন্য আগত আরো দিয়ে দিব পারিলে হয় গতিকে এইটো গতিকে এইটো হয়ে যাব আমার দশমিক ভগ্নাংশ গতিকে পয়েন্ট 56 ভাল দেখা না যায় গতিকে আগফালে এটা আমি শূন্য দিয়ে দিম ভাল দেখা দেব গতিকে এটা লঘিষ্ঠত লই লম গতিকে লঘিষ্ঠ লই লঘিষ্ঠ ভগ্নাংশ ভগ্নাংশ গতিকে লঘিষ্ঠ ভগ্নাংশ আমি লম আর এই ভগ্নাংশ বনাম মই প্রতিবার ভুল করে আছে ঠিক আছে ভগ্নাংশ আগর বিলাক তোমালোকে ভগ্নাংশ বানানটা চাই লবা ভগ্নাংশ বানানটা মই ভুল করেছো এটা নহব ভগ্নাংশ ভগ্নাংশ গতিকে লঘিষ্ঠ ভগ্নাংশত এটিও আমি লিখিম 56% হব গতিকে অসমীয়া মোর আখরও ভাল নহয় মোর স্পেলিংও ভাল নয় কারণ অসমীয়া মাধ্যমৰ নহয় যে মই তথাপি তোমালোকক ভুল করে দিয়া নাই যেটা ভুল হয়েছে মই ভিডিওতে কই দিছো যাতে তোমালোকৰ অসুবিধা নহয় তোমালোকে স্পেলিংৰ সুধাৰি লবা যদি ভুল থাকে কিন্তু মোৰ মতে কোনো ভুল নাই ঠিক আছে মই ভালকৈ কৰাই দিছোঁ যদিও ভুল থাকে মই পিছত গৈ কৈ দিছোঁ 56 আছে গতিকে লঘিষ্ঠ মানে কটাকটি কৰিব লাগিব গতিকে 56
ইন্টু পার্সেন্ট আছে গতি 1 বাই 100 কইলু গতি 56 পূরণ 1 56 হই যায় গতি ইয়াত একো নাই গতি 1 পূরণ 100 বা ডাইরেক্ট 100 হই যাব যে কটাকটি করিব লাগিব লবিষ্টত কইছে যে কটাকটি করিম গতি দুই দি কাটিম গতি 2 50 সং 100 আর 2 2 গুণ 4 আর ইয়াত 1 থাকিলে 16 হইগা 2 8 গুণ 16 তারপর আর 2 দি যাব 2 25 সং 50 আর 2 14 28 অর্থাৎ আমি পালো 14 বাই 25 গতি তলটো ডাঙর গতি আর 100 করিব না লাগে 14 বাই 25 হই যাব রাইট অ্যানসার এইটো হয়ে যাব লঘিষ্ঠ অর্থাৎ সাইডের পাঁচ নম্বরটা হয়ে যাব 14 বাই 25 গতি এতিয়া পাঁচর সাম পাঁচর এক টু কি কৈছে এইবার যে শতাংশ প্রকাশ করিব কৈছে গতি অনুপাত দিয়া আছে শতাংশ প্রকাশ করিব কৈছে একেবারে সহজ কিয় সহজ মই কৈ আছো যে সলিউশন যে 4:10 দিয়া আছে গতি আমি কি করিম অনুপাত থাকলে আমি কি জানো যে প্রথমটো হরত যায় অর্থাৎ উপরত যায় প্রথমটো লবত যায় আর তলটো সেকেন্ডটো হরত আহে গতি তলত আহিব এইটো একেবারে সহজ কথা গতি এইটো আমাক শতাংশ প্রকাশ করবে কৈছে গতি আমি শতাংশ প্রকাশ করার কারণে কি করিম আমি পার্সেন্টেজ আমি লগাই দিম ঠিক আছে গতি পার্সেন্টেজটা আমি লগাই দিম ইনটু 100% বুঝি পাইছা সুতিয়া এইটো শূন্য আর এইটো শূন্য কটা গল গতি এক থাকলে একটু লিখিব না লাগে 4 পূরণ 10 40 হয়ে যায় 40% হয়ে যাব রাইট অ্যানসার পাঁচশো দুই নম্বরটো সাম দুই নম্বরটো কি কৈছে এইটো গল পাঁচশো দুই নম্বরকে 11:20 দিছে গতি আমি কি লিখিম সলিউশন যে 11:20 দিছে সো গতি আমি 11 ওপর লিখিম লবত লিখিম 11 হরত লিখিম আমি 20 ইনটু পার্সেন্টেজত কৈছে গতি 100% গতি আমি কটাকটি করিম শূন্য শূন্য গড় গতি 2 × 1 × 2 2 × 5 × 10 অর্থাৎ কি থাকিলে 11.5% থাকিলে গতি 5 × 11 55% হয়ে যাব আমার রাইট অ্যান্সার গতি পাঁচর দুই নম্বরটা চালু এতিয়া পাঁচর তিন নম্বরটা চাম গতি পাঁচর তিন নম্বর গতি পাঁচর তিন নম্বরটো কি কৈছে 19:50 19:50 বুলি কৈছে গতি আমি লিখিম যে সলিউশন বা উত্তর যে 19:50 গতিকে আমি লিখিম 19টো ওপৰত লিখিম 50টো তলত লিখিম ইনটু 100% কব কৈছে গতিকে 100% দিম এতিয়া এইটো শূন্য কৰ গতি 5 × 5 5 × 2 × 10 গতি 19 × 2 হৈ গ'ল 19 × 2% গতিকে 19 × 2 কৰিলে কি মানে 38 হৈ যাব আমাৰ পাৰ্চেণ্ট 2 × 9 = 8 আৰু 1 × 2 = 3 গতি 38% হৈ যাব ৰাইট আনচাৰ পাছত তিনি গ'ল এতিয়া পাছত চাৰি নম্বৰটো চাম চাৰি নম্বৰ কৈছে 3.25 দশমিকটো নহয় 3:25 3:25 3:25 গতিকে চলিউশ্যনটো কৰিম ইয়াৰ আমি যে 3:25 দিছে গতিকে আমি কি লিখিম যে 3টো ওপৰত লিখিম আৰু 25টো তলত লিখিম ইনটু 100% আমাক শতাংশত কৈছে গতিকে 100% দিম শতাংশ কল মানে 100% দিব লাগিব গতিকে 25 × 25 4 × 25 = 100 ঠিক আছে গতিকে 3 × 4% গতিকে 3×4 = 12% পালোঁ আমি পাঁচৰ চাৰি নম্বৰৰ উত্তৰ বুজি পাইছে এতিয়া পাঁচ নম্বৰটো চাম এতিয়া পাঁচ নম্বৰটো চাম পাঁচৰ পাঁচ 4:9 ৰোটা গ'লোঁ 4:9 গতিকে চলিউশ্যন যে 9:4 গতিকে 9/4 × 1/100% কৈছে গতিকে পাৰ্চেণ্ট ওলাব কৈছে গতিকে পাৰ্চেণ্ট দিম এতিয়া কটাকটি কৰিম গতি 2 × 2 = 4 আৰু 2 × 5 = 10 2 × 5 = 10 গতিকে আকৌ যায় 2 × 2 2 × 5 = 50 গতিকে তলত 1 থাকিলে 1 লিখিব নালাগে গতিকে 9/25 গতিকে 9/25% গতিকে 9/25 কৰিলে কিমান পাই যাম আমি গতি পূৰণ কৰি চাওঁ তোমালোকে 9/25 5×9 = 45 45 × 5 = 4 আৰু 9×2 = 18 = 4 = 22 অৰ্থাৎ 225 আমি পাই যাওঁ গতিকে যিখিনি ৰাপ কৰিবা এনেকৈ বক্স দি দিবা গতিকে 225% গতিকে পাঁচ নম্বৰটো শেষ কৰিলোঁ এতিয়া আমি নেক্সটটো কৰিম ছয় নম্বৰবিলাক কি কৈছে যে অনুপাতত প্ৰকাশ কৰিব কৈছে এইবাৰ পাৰ্চেণ্টত দিয়া আছে অনুপাতত প্ৰকাশ কৰিব কৰে অৰ্থাৎ আমাক ভগ্নাংশ ল'ব লাগিব ভগ্নাংশৰ পৰা আমি অনুপাতত মই আগতে এটা মই কৰাই দিছিলোঁ তোমালোকক যদি এইটো কৈছে গতিকে আমি ইয়াৰ চলিউশ্যন কৰিম গতিকে চলিউশ্যনটো কেনেকৈ কৰিম চলিউশ্যন আমি কৰিম এতিয়া গতিকে আমি কি কৰিম 72 আছে গতিকে 72% লিখিলোঁ তাৰপিছত লিখিম আমি 72% আছে গতিকে 1/100 আমি লিখিব পাৰি গতিকে 72/100 গতিকে এইটো ভগ্নাংশ পালে গতিকে এতিয়া আমি অনুপাতত কৰিব পাৰিম গতিকে অনুপাতত কৰাৰ আগত আমি কটাকটি জানি কি চাব লাগিব গতিকে কটাকটি কৰিম গতিকে 2 দি যাব
দুই তিন গুণ ছয় এক থাকলে দুই ছয় গুণ বারো আর দুই পঞ্চাশ এশ আকো দুই দি যাব দুই অঠারো ছত্রিশ আর দুই পঁচিশ পঞ্চাশ অর্থাৎ কি পালো অঠারো বাই পঁচিশ পালো ঠিক আছে গতি অঠারো বাই পঁচিশ পালে কি পাও আমি উপর একটু আগত লিখিম গতি অঠারো অনুপাত পঁচিশ এইটো হয়ে গেল আমার অনুপাত প্রকাশ ছয় নম্বরের একটু অ্যান্সার এইটু বুঝি পাইছা এটা ছয় দুই নম্বরটা করি ছয়র দুই নম্বর পনেরো বাই চারি পার্সেন্ট দিছে গতি আমি সলিউশন করিম গতি এইবিল আমি কেন করিম যে আমার যেটা দিয়া থাকব সেইটা আমি এক করব না কটাকটি গেলে কটাকটি করি নাগলে আমি একো নকরিম গতি পনেরো বাই চারি পার্সেন্ট গতি নেক্সট করিম পনেরো বাই চারি গতি পার্সেন্ট আছে আমি ওয়ান বাই এশ করিম এটা কটাকটি যাব পনেরো এক গুণ পনেরো বা পাঁচ দি করা পাঁচ তিন গুণ পনেরো সহজ হব পাঁচ তিন গুণ পনেরো আর পাঁচ দুই গুণ দশ শূন্য পাঁচ বিশ এশ তারপর তিন আছে ইয়াত পিছনে বিশ আছে সে গতি আর না যায় সে গতি আমি এটা লিখিম যে তিন পূরণ এক তিন আর বিশ চারি পূরণ বিশ কি হয়েছে আশি অর্থাৎ থ্রি বাই এইটি হয়ে যাব আমার এইটার অ্যান্সার গতি আমি অনুভূতত লোক লাগে গতি থ্রি ইজ টু এইটি এইটু হয়ে যাব অ্যান্সার ছয় দুই নম্বরটা এটা ছয় তিন নম্বরটা চাম ছয় তিন নম্বর ছয় তিন নম্বরটা কি কৈছে জিরো পয়েন্ট ফোরটিন পার্সেন্ট গতি দশমিক থাকলে আমি দশমিকটা আগত উঠাই দিব লাগবে এটা মনত রাখবা ঠিক আছে সে গতি আমি দশমিকটা উঠাই দিম গতি এই সলিউশন স্টার্ট করে দিল ইয়ারপরাই গতি দশমিকটা উঠাই দিম গতি আমি যে সংখ্যা থাকবে সংখ্যাটা লিখিম শূন্য বাদ দিব লাগে গতি দশমিক আছে গতি তলত আমি ওয়ান দিম এই ফলে কেইটা সংখ্যা আছে এটা দুটা সংখ্যা আছে গতি দুটা শূন্য হব পার্সেন্ট আছে গতি কি লিখিম ওয়ান বাই এশ বুঝি পাইছা এতিয়া এতিয়া আমি কটাকটি করব পাৰিম গতি কটাকটি নকৰিলে হব আমি আগত চৈধ্য পূরণ এক করলে চৈধ্য হয় এশ পূরণ এশ করলে দশ হাজার হয় এনেকৈ করলে কটাকটি করব পারা ঠিক আছে ইয়ারপরা করব পারা ইয়ারপরা করব পারা তোমালোকে ইচ্ছা গতি ইয়ারপরা করলে অকমান ডাঙর হয় গতি আমি ইয়ারপরা কটাকটি করো মই কটাকটি করে আছো বেয়া নাপাবা কারণ তোমালোকে বুঝার কারণে এনেকৈ কটাকটি করে আছো গতি আমি কটাকটি করব গতি দুই পঞ্চাশ এশ আর দুই চৈধ্য দুই সাত গুণ চৈধ্য আর যায় না যায় তো গতি আমি শেষ করে দিল গতি সাত পূরণ এক আর পঞ্চাশ পূরণ এশ পঞ্চাশ পূরণ এশ গতি সাত পূরণ এক করলে সাত পাও গতি পঞ্চাশ পূরণ এশ করলে পাঁচ হাজার পাও আমি পঞ্চাশ আর দুটা শূন্য এড হব অর্থাৎ পাঁচ হাজার পালো গতি আমি অনুপাতত কি লিখিম উপরটা আগত লিখিম সাত অনুপাত পাঁচ হাজার এটা হয়ে যাব আমার অ্যান্সার ছয় তিন নম্বরটা এটা ছয় চারি নম্বরটা চাম গতি ছয় চারি নম্বরটা কি কৈছে এইটু ছয় চারি নম্বর সিক্স ইন্টু টু বাই ফাইভ পার্সেন্ট দিছে গতি আমি ইয়ার সলিউশন করিম সলিউশনটা কেনকে করিম সিক্স ইন্টু টু বাই ফাইভ পার্সেন্ট দিছে গতি মিশ্র ভগ্নাংশ আছে এইটো আগত ভগ্নাংশ লৈ লব লাগিব অপরকৃত ভগ্নাংশ আহিব গতি অপরকৃত ভগ্নাংশ কারণে কি করো এইটো এইটো পূরণ করো এইটো যোগ করো গতি পাঁচ ছয় গুণ তিরিশ তিরিশ আর দুই বত্রিশ অর্থাৎ বত্রিশ বাই পাঁচ এইটো এইটো পূরণ করে এইটো যোগ করে দিন ঠিক আছে পাঁচ আর ছয় পূরণ করলে কি মনে হয় তিরিশ হয়ে যায় তিরিশ আর দুই যোগ করলে বত্রিশ গতি বত্রিশটা উপর লিখিলো পাঁচটো তলতে লিখিম পার্সেন্ট গতি এটা বত্রিশ বাই পাঁচ গতি পার্সেন্টটা ভঙাই দিম এটা ওয়ান বাই এশ হব এটা কটাকটি করিম দুই পঞ্চাশ সঙ্গে এশ আর দুই ষোল বত্রিশ আকো দুই দিয়ে যাব দুই পঁচিশ সঙ্গে পঞ্চাশ আর দুই আট গুণ ষোলো গতি আট বাই এটি পালো গতি আট পূরণ এক পালো আর পাঁচ পূরণ পঁচিশ পালো পাঁচ পূরণ পঁচিশ গতি আট পূরণ এক করলে আটে পাও পঁচিশ পূরণ পাঁচ করলে আমি কি পাও আমি এশ পঁচিশ পাই যাও গতি অনুপাতত কি হব উপর আগত আহিব আট অনুপাত এশ পঁচিশ এইখিনি হয়ে যাব আমার অ্যান্সার আট অনুপাত এশ পঁচিশ হয়ে যাব আমার রাইট অ্যান্সার এটা নেক্সট আমি যেটা লাস্ট আছে পাঁচ নম্বরটা করে চাও পাঁচ নম্বরটা আমি করে চাও এটা ছয়র পাঁচ নম্বর যে ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট দিয়ে আছে সো গতি আমি সলিউশন মানে অকমান স্পীডত করাই আছো তোমালোকে বুঝি না পালে ভিডিওটা রিওয়াইন্ড করে চাবা কারণ কম সময়ত শেষ করব লাগে বহুত কেইটা আছে করব গতি ফোর পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্ট গতি আমি কি করি অনুপাতত লব লাগে গতি পয়েন্ট আগাত পয়েন্ট থাকলে পয়েন্ট নহওয়া করিম গতি ফোরটি সিক্স লিখিম গতি দশমিক আছে দশমিক কারণে আমি ওয়ান দিম এইফালে এটা সংখ্যা আছে গতি এটা শূন্য পার্সেন্ট সো গতি ফোরটি সিক্স দশ গতি পার্সেন্টকে আমি ভঙাই দিম গতি ওয়ান বাই হান্ড্রেড হব গতি এতিয়া কটাকটি করিম দুই পাঁচ গুণ দশ আর দুই দুই গুণ চারি দুই তিন গুণ ছয় গতি আর যায় না যায় গতি অর্থাৎ কি পালো আমি তেইশ পূরণ এক তেইশ মই ডাইরেক্ট লিখিলো আর পাঁচ পূরণ এশ পাঁচশো মই ডাইরেক্ট লিখি দিলো গতি এই অনুপাতত ওলালে আমি হব তেইশ অনুপাত পাঁচশো গতি ছয়র পাঁচ নম্বর শেষ হল গতি এইখিনি হয়ে গেল আমার রাইট অ্যান্সার বুঝি পাইছা এতিয়া আমি বাকিখিনি চাম
বাকিখিনি কিছে সাত নম্বর, সাত নম্বরটা খুবই ইজি, দেখিলে তোমালোকে পাই যাবা, কোনো ডাঙর কথা নহয়। ভয় খাব যে কিমান কি চিত্র দিছে, কিছুমান তোমালোকে বহুত ভাবে যে চিত্র দিছে কেনেকুৱা ধৰণৰ হ'ব, কিন্তু কেনেকুৱা কথা নহয়, একেবাৰে সহজ হয়, ঠিক আছে। আমি কৰি চাওঁ যে সাতৰ এক, সাতৰ একটো দিছে এনেকুৱা আমাক দিছে, তোমালোকে চিত্ৰটো ভালকে আঁকাই ল'বা, তোমালোকে চিত্ৰটো ভালকে আঁকাই ল'বা, এনেকুৱা দিছে, গতিকে চলিউচন সাতৰ এক চলিউচন, এইটো এনেকুৱা দাগ দাগ দিছে, ঠিক আছে। কি কৈছে যে তলের চিত্রবর রং করা অংশক শতাংশত প্রকাশ করবে কৈছে, গতি রং করা অংশক শতাংশ প্রকাশ করবে কৈছে, গতি আমি এনেকা দিছে, গতি ইয়াত কিটা ভাগ আছে, সো তোমাকে এটা ভাগ, দুটা, তিনটা, চারিটা ভাগ আছে, গতি আমি কি করিম, যতে চারি ভাগ, চারি ভাগ করিলো, গতি কিটা রং করা আছে, একটা ভাগত রং করা আছে, গতি চারি ভাগর এক, গতি পার্সেন্টেজত লব কৈছে, গতি ইনটু 100% করে দিম, গতি আমি ইতে পার্সেন্ট পাম, গতি চারি এক গুণ চারি, আর এইটুক চারি করিলে চার দুই গুণ আট, দুই যাই ইয়াত, গতি চারি পাঁচ গুণ বিশ, অর্থাৎ পঁচিশ, গতিকে এক পূরণ পঁচিশ পার্সেন্ট, গতি একর লগত যে পূরণ হয় এইটাই হয়, গতিকে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট আমি পালো। এতিয়া তারপর দুই নম্বরটা আমাকে এনেকুৱা ধরনের দিছে, হাতর দুই নম্বরটো, হাতর দুই নম্বরটা এনেকুৱা ধরনের দিছে যে তিনি ভাগ করেছে, এটা ভাগ, দুটো ভাগ, তিন ভাগ, আর এটা ভাগকে আকো এনেকৈ ডাক দিছে, গতিকে এইটো কেনেকৈ করিম, গতিকে এইটো কৰাৰ কারণে আমি কি করিম, তিনি ভাগ করেছে না, গতিকে সলিউশন আমি লিখিম, সলিউশন লিখি চিত্রটা আঁকিবা, নম্বর বেশি পাবা, গতিকে ওয়ান বাই থ্রি, গতিকে তিন ভাগ করেছে থ্রি, তিনের কিমান ভাগ, গতিকে একর আর দুই ভাগ করেছে, গতিকে এমান তিনের যে দুই ভাগ করে এক ভাগ, দুই ভাগ এক ভাগ, ঠিক আছে, দেখা যাওয়া না, এতিয়া দেখা গেছে, এতিয়া দেখা গেছে যে ওয়ান বাই টু, এতিয়া এইটো হল র মানে পূরণ আমি আগতে পাই আছো, গতিকে ওয়ান বাই থ্রি, র মানে পূরণ, গতিকে ওয়ান বাই টু, গতিকে তিন দুই গুণ ছয়, আর এক পূরণ এক এক, গতিকে ওয়ান বাই সিক্স, গতিকে ওয়ান বাই সিক্স, এতিয়া আমার পার্সেন্টেজ ওলাব কৈছে, গতিকে আমি পার্সেন্টেজটো আমি ইয়াতে লিখি দিম, যে আমি ইয়াতে লিখি দিম ইনটু 100%, গতি পার্সেন্টেজ শতাংশ আমাক ওলাব কৈছে, গতিকে শতাংশ আমি পূরণ করে দিম ইনটু শতাংশ, ইনটু শতাংশ, ঠিক আছে, গতিকে এতিয়া কটাকুটি করি, দুই তিন গুণ ছয়, দুই পঞ্চাশ এশ, গতিকে ফিফটি ওয়ান পূরণ ফিফটি, ফিফটি হয়ে যায়, আর তিন তিনই থাকে, গতিকে এইটু হয়ে যাবে, গতিকে উপরটা ডাঙর হয়েছে, গতিকে আমার মিশ্র ভগ্নাংশ এইটু, গতিকে আমাক এইটু আমার মিশ্র ভগ্নাংশ লব লাগবে, অপ্রকৃত ভগ্নাংশ এইটু, গতিকে আমি লম থ্রি পঞ্চাশ, তিন কিমান পূরণ করলে হয়, তিন এক গুণ তিন, গতিকে দুই থাকে শূন্য, গতিকে তিন ছয় গুণ আঠারো, দুই থাকে, গতিকে এইটা সরু পালো, যিমান দেরিকে ভাগ শেষটো সরু নাপাও ইয়াতকৈ, তিমানলৈকে আমাক কৰি থাকিব লাগে, গতিকে এইটো সরু পালো, আর কৰিব নালাগে, গতিকে ষোল্ল, গতিকে যিটো ভাগফল পাম এইটো আগত লিখিম, যিটো ভাগ শেষ পাম এইটো ওপৰত যাব, আৰু যিটো দি ভাগ কৰিম এইটো যাব তলত, গতিকে ষোল্ল টু বাই থ্রি হৈ যাব আমাৰ ৰাইট এনসার, গতিকে ইমান পার্সেন্ট, বুজি পাইছা, গতিকে হাতর এতিয়া তিনি নম্বরটা চাম, হাতর তিনি, হাতর তিনির সলিউশন, তোমালোকে এইটা আঁকাই লবা চিত্রটো, ঠিক আছে, মই এনে জাস্ট দিলো, তোমালোকে ধুনীয়াকৈ যিটো বহিত আছে, কিতাবত আছে, এই কিতাবৰ পৰা চেম্পটো চেম আঁকাই লবা, ঠিক আছে, জাস্ট মই খালি জাস্ট তোমালোকে বুজাৰ কাৰণে মই এনেকৈ আঁকাই দিলো, মই ভালকৈ আঁকাই দিলো, মই ইয়াৰ পৰা শিকাই দিম, যে আমাক কি কৈছে যে শতাংশ প্রকাশ কৰিব কৈছে, আমাক গণিব লাগিব যে কেইটা আছে, যে এক দুই তিনি চারি পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে, গতিকে এইফালে কেইটা আছে, এটা দুটা তিনটা চারিটা, গতিকে অর্থাৎ চার দশ গুণ চল্লিশটা ঘর আছে, ইয়াত ইয়াত চল্লিশটা ঘর আছে, চল্লিশটা যদি ঘর থাকে তেনেহলে আমাক এতিয়া রং করা পার্সেন্টেজ আমাক ওলাব গেছে, গতিকে কেইটা রং করা আছে আমি গুণি চাও, যে এক দুই তিনি চারি পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটাত আমাক রং করা আছে, গতিকে বারোটাত রং করা থাকলে আমি কি করিম, যে আমি একবার ধুনিয়াকৈ করাই দিম এইটো, যে আমি চল্লিশ আছে, ইয়াত আছে তোরা চল্লিশটা আছে, চল্লিশটার ভিতর কিমানটা রং করা আছে, বারোটা, এক দুই তিন চারি পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, গতিকে বারোটাত রং করা আছে, গতিকে ইয়ার পার্সেন্টেজ ওলাব কৈছে, গতিকে 100% করে দিম, ঠিক আছে, যদি এইটি শূন্য কটা গল, যদি চারি এক গুণ চারি, চারি তিন গুণ বারো, গতিকে হয়ে গল, গতিকে তিন পূরণ দশ পার্সেন্ট, অর্থাৎ তিন দশ গুণ তিরিশ, অর্থাৎ 30% পাম আমি ইয়ার রাইট এনসার, গতিকে হাতর তিন নম্বরটো 30%, এতিয়া আমি আট নম্বরটো চাম, সো এতিয়া আট নম্বরটো কি দিছে, যে শতাংশ প্রকাশ করা বলে কৈছে, দিছে এক নম্বর একদিনের চব্বিশ ঘন্টা, গতি আমি কেনেকৈ সলিউশন করি, ইয়ার সলিউশন যে আমি জানো, আমি তো একোই না জানো, তথাপি আমি জানো লিখাব, লিখিব লাগে, আমি জানো, যে আমি জানো, আমি কি জানো, যে একদিনত কিমান ঘন্টা, যে একদিনত চব্বিশ ঘন্টা, একদিন চব্বিশ ঘন্টা, এটা আমি আগত এনেকুৱা ধরনের অঙ্ক করেছিল, হয় নাই, তো আমি জানো যে একদিনত চব্বিশ ঘন্টা, গতিকে আমি লিখিম, অতএব একদিনের
8 ঘন্টা শতাংশ প্রকাশ করবে কইছে যদি আমি শতাংশ লিখিম এটা লিখে আমি পিছত লিখি আছো এক দিনের 8 ঘন্টা কইতে এক দিন কি মানে এক দিনের 24 ঘন্টা 24 ঘন্টা 8 ঘন্টা অর্থাৎ 24 বাই 4 অর্থাৎ 24 ভাগ 8 ঘন্টা কতকে ঘন্টাটো নে লিখে আমি এটা শতাংশ প্রকাশ করবে কইছে কতকে শতাংশর কারণে আমি 100% দিয়ে দিন এটা আমি কটাকটি করিম কটাকটি কইলে 2 12 24 আর 2 50 সং 100 আকো 2 দি যাব 2 6 গুণ 12 2 25 সং 50 আকো ইয়া এইটো যাব আর এইটো যাব গতিকে 2 3 গুণ 6 আর 2 4 গুণ 8 গল গতিকে দিয়া 3 থাকেন তলত গতিকে পার্সেন্ট থাকিব 4 পূরণ 25 থাকিব গতিকে 4 পূরণ 25 ঠিক আছে এইটো যেতিয়া করিলু 4 25 সং কিমান হৈ যায় 100 হৈ যায় 100 বাই 3 শতাংশ গতিকে উপর তো ডাঙর অর্থাৎ অপরকৃত ভগ্নাংশ গতিকে যদি লব ডাঙর থাকে তাক অপরকৃত ভগ্নাংশ বলি কয় গতিকে অপরকৃত ভগ্নাংশ যদি ডাঙর হয় আমি মিশ্র ভগ্নাংশ লম গতিকে এনেক সাইডত লিখিম 3 হক আমি 100 হক আমি 3 দিয়ে ভাগ করিম গতিকে 3 এই দুটা লিম গতিকে 3 3 কে 9 3 3 গুণ 9 গতিকে 1 থাকিলে 0 3 3 গুণ 9 গতিকে 1 গতিকে কি লিখিম গতিকে যিমান দেরি লৈকে এইটো সৰু পোৱা নাই ইয়াত কয় সিমান দেরিকে আমি কৰি থাকিব লাগে আমি তো জানোই গতিকে 33 33 গতিকে এইটো ওপৰত লিখিম আৰু এইটো লিখিম তলত গতিকে ইমান শতাংশ ঠিক আছে এইটো হৈ যাব আমাৰ ৰাইট আনসার যে 33 1/3 এইটো হল আমাৰ এক নম্বৰৰ আনসার দেখি বুজিছা বুজিছা নে পোৱা নাই কোৱা যে আটৰ একটু বুজা নাই কমেন্টত জনাবা যদি বুজা নাই মই জানো তোমালোকে বুজি পাইছা এতিয়া আটৰ দুই নম্বৰটো চোৱা যদি বুজা নাই কমেন্টত কোৱা মই নেক্সট ভিডিঅত কৈ দিম টেনশ্যন নাই দুই নম্বৰটো কি যে 80 জনৰ 72 জন গতিকে 80 জনৰ 72 জন সলিউশন কৰিম যে আমি জানো দিব দরকার নাই এবার দিলে হল যে 80 জনের 72 জন মানে কি 7 জন জনে আছে গতিকে কোনো মান দিয়া নাই গতিকে মানে 80 জন আছিলে তার ভিতর 72 জন বলি কইছে গতিকে এইটু পার্সেন্টেজ ওলাবো কইছে গতিকে 100% করে দিম তো গতিকে আমি সলিউশন তো আমি এটু লিখি দিম যাতে আমার সুবিধা হয় যে জনের 72 জন এনে কই লিখি দি তারপর এটু আমি সমান সমান দিয়ে লিখিম এতে কটাকটি করো এটু শূন্য এটু শূন্য 8 দি কটাকটি যায় গতিকে 8 1 8 8 9 গুণ 72 বাস খতম গতিকে 8 পূরণ 10 সরি 9 আছে গতিকে 9 পূরণ 10 পার্সেন্ট গতিকে 9 10 গুণ 90% আমি পালো ঠিক আছে বুঝি পাইছা গতিকে 8 2 গল এতিয়া 8 আর 3 গতিকে এতিয়া 8 নম্বরের শতাংশ প্রকাশ করা 3 নম্বরটো করিম যে 5 টাকা 25 পয়সা বলি কইছে 8 আর 3 নম্বর গতিকে সলিউশন করিম বা উত্তর করিম আমি যে উত্তরটা কি করিম যে আমি জানো যে 5 টাকা 1 টাকা 1 টাকা ইজ ইকুয়াল টু কিমান পয়সা 100 পয়সা হয় নাই 1 টাকা ইজ ইকুয়াল টু 100 পয়সা গতিকে 5 টাকা বলি কইছে এইবার 5 টাকা হলে কিমান পয়সা হয়ে যাব গতিকে অতএব 5 টাকা 5 টাকা 5 টাকার 25 পয়সা বলি কইছে গতিকে 25 পয়সা পয়সা বলি কৈছে গতিকে কি লিখিম গতিকে 5 টকা গতিকে আমি 100 পয়সা যেগুলো 1 টকা গতিকে 5 টকা কৈছে গতিকে কি 5 পূরণ 100 গতিকে ইমান টকার 25 পয়সা বলি কৈছে 25 গতিকে এইবিলা কি পয়সাত পালো গতিকে এইটো পার্সেন্টেজত আমাক লাভ কৈছে পূরণ 100% লিখিলো এতিয়া এই 25 আর এইটো এইটো পূরণ করলে কি মানে 500 হয়ে যাব অর্থাৎ 500 পয়সার 25 পয়সা বলি কৈছে গতিকে 100% গতিকে এইটো দুটা শূন্য ক্যান্সেল কল 5 গুণ 5 5 5 গুণ 25 গতিকে 5 পূরণ 1 5 এ হয়ে যায় গতিকে 5% হয়ে যাব আমার 8 নম্বর 3 এর অ্যানসার বুঝি পাইছা ধুনিয়াকে বুঝাই দিছি তারপর আমি 9 নম্বরটা সামনে দিয়া 9 নম্বর 9 নম্বরটা আমাকে কি কইছে মান নির্ণয় করবে কইছে যে মান নির্ণয় করা কি হয় যে 50 এর 20% গতিকে আমি এনেক র থাকা কোশ্চেন আমি করিছো আগত করিছো এটা 50 এর 20% বলি কইছে র মানে কি পূরণ আমি জানো গতিকে সলিউশন আমি করিম ইয়ার যে 50 এর 20% গতিকে 50 রটো ডাইরেক্ট পূরণ করে দিম বাস 20 গতিকে পার্সেন্টটুক আমি কি করিব পারি পার্সেন্টটুক আমি পার্সেন্ট থাকা মানে আমি এনেক করিব পারি 1/100 গতিকে এতিয়া কটাকটি করিম বা এনেক লিখিব পারে 50 পূরণ 20 উপর আছে গতিকে 50 পূরণ 20 পূরণ 1 টু লিখিব লিখিলে হল লিখিলে হল গতিকে তলত এইবিলাক সব লাগে তাহলে এক এক করে আছে গতি এক বর্ণ লিখিলো বা লিখিব পারা যে এইটির কারণে এক এইটির কারণে এক
আর এইটার কারণে 100 আছে এটা কটাকটি করব এইটো 0 এইটো 0 এইটো 0 এইটো 0 কল ওদিকে সব বিলাকে কল 1 1 1 থাকিলে এই বিলাকৰ ভ্যালু নাই ওদিকে 5 পূৰণ 2 হে থাকিলে খালি 5 পূৰণ 2 ওদিকে 5 2 গুণ 10 ওদিকে এই 10 হৈ গ'ল আমাৰ ইয়াৰ আনসার মানিন কৰিব গৈছে ওদিকে মান হৈছে 10 তাৰ পিছত আমি 2 নম্বৰটো চাম নয় 2 নম্বৰটো যে 600 টকা 30% বুলি কৈছে ওদিকে সলিউশনটো কৰিম যে 600 টকার 30% গতি আমি কি লিখিম এতিয়া 600 বলি কৈছে গতি টকা র আছে গতি পূরণ করে দিম গতি 30 গতি 30 30 গতি পার্সেন্ট কৈছে গতি 1/100 গতি ডাইরেক্ট মই তলতে 100 দিলো একই কথাই হবো গতি এইটো 0 এইটো 0 কল এইটো 0 এইটো 0 কল গতি কি থাকিলে 60 পূরণ 3 গতি 300 36 গুণ 18 গতি 180 টকা ঠিক আছে এইটো নয় 2 গল এতিয়া নয় 3 নম্বরটো সাম নয় 2 গুণ নয় 3 নম্বরটো কিছে 5 কিলোমিটার আর 20 5 কিলোমিটার আর 20 শতাংশ বলি কইছে 3 নম্বর নয়র গতিকে সলিউশন করিম উত্তর যে 5 কিলোমিটার কিলোমিটার মিটার আর 20 শতাংশ বলি কইছে গতিকে আমি কি করিম রথ আছে গতিকে 5 গতিকে কিলোমিটার আছে এটা মিটারত লব পারা তোমালকে ঠিক আছে বা মিটার নললে হবো এক কথা নাই গতিকে 5 পূরণ 20 শতাংশ গতিকে 20 শতাংশ থাকলে কি আর শতাংশ কারণে 1/100 মই আগত ডাইরেক্ট করে দিছো এবার আকো ভাঙি দিলো যাতে তোমালোকে পড়িও পারা ঠিক আছে গতিকে এইটো 0 এইটো 0 কটা গল 5 এক গুণ 5 5 2 গুণ 10 এইটো তলত আছে না তলতে আছে গতিকে কি থাকে তলত থাকে 2 এইটো 2 এইটো 2 কটা গল অর্থাৎ 1 1 থাকি গেল গতিকে অর্থাৎ 1 হয়ে যাবে এর আনসার ঠিক আছে গতিকে 1 কিলোমিটার 1 কিএম বা কিমি বা কিলোমিটার অসমীয়া দিয়ে লিখি দিবা তারপর নয়র সাই নম্বরটু করি নয় সাই নম্বরটা কি কৈছে যে 1 ঘন্টা 30% 1 ঘন্টার 30% বলি কৈছে গতিকে এই মানিনে করবে কৈছে গতিকে ঘন্টা দিছে গতিকে এটা মিনিটত লব লাগিব গতিকে 1 ঘন্টা ইজ ইকুয়াল টু কিমান এইয়াত লিখিম যে আমি জানো সলিউশন লিখি সলিউশন যে আমি জানো 1 ঘন্টা ইজ ইকুয়াল টু 60 মিনিট কারণ এটু এক এক থাকি আছে গতিকে একটু কারণে আমি সাইডটো দিলে আমি একটা সাইড বহাব পারিম গতিকে আমার কলাত সুবিধা হবো মান নহলে এক বহলে একে আহিব ঘন্টাত যদি ওলায় তো তথাপি তোমালোক সেমে আহিব গতিকে আমি মিনিটত করাই দিলে আমার সুবিধা গতিকে এতিয়া কৈছে 1 ঘন্টা 30 মিনিট অর্থাৎ অতএব যে 60 মিনিটর মিনিটর 30% বুঝি পাইছা এতিয়া 60 পূরণ 30 গতিকে পার্সেন্টেজ 1/100 করিব পারি 1/100 লিখিব পারি আমি এটা জানো গতিকে এটা ডাইরেক্ট মই কইলো 30 তলত 100 থাকিব গতিকে ডাইরেক্ট মই 100 করে দিলো গতিকে এটা 0 এটা 0 এটা 0 এটা 0 কটা গল গতিকে 3 পূরণ 6 পূরণ 3 হয়ে যাব এইটো আর এটা পূরণ হবে গতিকে 3 6 গুণ 18 বা 3 6 গুণ 18 বা 6 3 গুণ 18 18 হয়ে যাব মিনিট মিনিটত পাইছো না এটো মিনিটত গতিকে 18 মিনিট হয়ে যাব রাইট আনসার এতিয়া 10 নম্বরটো দিছে আমাক যে এটা সংখ্যা 20% মান 50 হলে সংখ্যাটো নির্ণয় করিব কইছে সো গতিকে 10 এর উত্তর বা সলিউশনটা আমি কেনে করিম সো যদি সংখ্যা নির্ণয় করিব কইছে আমি এইটো সংখ্যা আমাক ধরি লব লাগিব এই বিলাক অঙ্ক ঠিক আছে গতিকে আমি লিখলু যে ধরা হল নির্ণয় সংখ্যাটো যে নির্ণয় সংখ্যা বা উলাব লাগিয়া সংখ্যাটো যে নির্ণয় সংখ্যাটো নির্ণয় সংখ্যাটো আমি এক্স বুলি ধরিলো ওয়াই বুলি ধরিলো হবো এক্স ওয়াই জি ধরা এক্স বুলি ধরিলো নির্ণয় সংখ্যাটো গতিকে অতএব আমি কি লিখিম যে এক্সর নির্ণয় সংখ্যাটোর এক্সর 20% মান কিমান 50 বুলি কৈছে বাস এইটো কৈছে যদি এক্স মানে কিমান এক্স গতিকে দুটা দুটা সমান সমান আছে গতিকে আমি এইটো এনে কৈ দিম এক্স র মানে পূরণ গতিকে 20% আছে গতিকে পার্সেন্ট মানে কি এইটো 1/100 হবো ইজ ইকুয়াল টু 50 গতিকে এইটো 0 এইটো 0 কটা গল 2 × 2 2 × 5 × 10 এইটো তলত আছে নহয় এইটো উপরত আছে গতিকে কি থাকিল এক্স পূরণ এক পূরণ এক গতিকে এক্সে থাকিব তলত থাকিলে 5 আর ইয়াত থাকিলে 50 গতিকে এতিয়া আমি এক্সর মান আমাক ওলাব লাগে গতিকে আমি এক্সটো অকল হইয়া রাখি দিম এইটো ভাগ হয়ে আছে 5টো এইফালে গেলে পূরণ হবো গতিকে অর্থাৎ এইটো যাব ইয়াত অর্থাৎ ইয়াত তলত একত এক থাকে গতিকে এক পূরণ এক্স হয়ে যায় এক পূরণ এক্স হয়ে যায় আর 50 পূরণ 5 হয়ে যায় এইটো এইটো পূরণ হয়ে যায় ঠিক আছে সো এনেকুৱা দিব নালাগে তোমালোকে জাস্ট এক্সর মান লাগে এক্স লম গতিকে এইফালে
আমি যেনেকুৱা পূরণ থাকিলে ইফালে হরণ হয়, গতি এইফালে হরণ আছে, ইফালে গেলে কমন হরণ ইফালে লৈ গেলে পূরণ হয়ে যাব। গতি পঞ্চাশ পূরণ পাঁচটো হরণ হয়ে আছে, ইফালে গেলে পূরণ হব। সো গতি এক্স ইজ ইকুয়াল টু পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচ গুণ পঁচিশ, অর্থাৎ দুশো পঁচিশ পাই যাওঁ আন্ত নির্ণয় সংখ্যা। গতি নির্ণয় সংখ্যা আমি এক্স বুলি ধরলো, এক্স দুশো পঁচিশ আমি লিখিম। অতএ যে সংখ্যাটো এটা সংখ্যা বলে কৈছে সংখ্যাটো নির্ণয় করা, যে সংখ্যাটো অতএ সংখ্যাটো সংখ্যাটো হল কিমান হল দুশো পঞ্চাশ, এইখিনি হল এনসার। এতিয়া এগারো নম্বরটো চাম, এগারো নম্বরটো খুবই ইজি হব। যে এগারো নম্বরটো সেম এনেকুৱা ধরনের দিছে যে কি সংখ্যার তেরো পার্সেন্টের মান একানব্বই হব। গতি সংখ্যাটো আমি ধরে লো, গতি সলিউশন বা উত্তর যে কি সংখ্যা, যে ধরা হল সংখ্যাটো, যে ধরা হল সংখ্যাটো, সংখ্যাটো আমি এক্স বলে ধরে লো বা ওয়াই বলে ধরে লো, হল এক্স বলে ধরে লো। গতি আমার কাছে কি সংখ্যার তেরো পার্সেন্ট নাইনটি ওয়ান হব, গতি এক্সর টুয়েন্টি পার্সেন্ট কিমান বলে কয় নাইনটি ওয়ান বলে হয় বলে কয়, সরি থার্টিন পার্সেন্ট, এক্সর থার্টিন পার্সেন্ট নাইনটিন হয় নাইনটি ওয়ান বলে হয় বলে কয়। এটা তেরো, এটা ভালকে লিখো যে এক্সর থার্টিন পার্সেন্ট নাইনটি ওয়ান হয় বলে আমি আমার কোশ্চেনত কৈছে। সো গতি আমি এই দুটা সমান সমান আছে, গতি এটা আমি এনে দিম, গতি এক্স র আছে পূরণ, গতি তেরো গতি পার্সেন্টটুকু হাটাই দিম, এনে লিখিম একানব্বই পার্সেন্ট বলে ওয়ান বাই একশো হয়। এটা কটাকটি করব পারিম নয়ারিম, এটা গতি এই যে আছে এনে করিম এক্স পূরণ তেরো, এক্স পূরণ তেরো পূরণ এক, গতি এক্স পূরণ তেরো, তেরো এক্স হয়ে যায় আর এক তো না লাগে লিখিব, এক যেটা পূরণ করবে সেটাই হব। গতি তেরো এক্স বাই তলত কি থাকলে একশো থাকলে একশো ইজ ইকুয়াল টু একানব্বই। সো গতি আমাক তেরো এক্সটো আমি এইফালে রাখিলো আর এই নামার যেটা হরণ হয়ে আছে একশোটো, একশোটো এইফালে লই যাও, গতি একানব্বই পূরণ একশো, ঠিক আছে এইটাই হরণ আছে এইফালে গেলে পূরণ হল। তারপর আমার এক্সর মান লাগে, গতি এক্সটো আমি এইফালে রাখিম, গতি এইফালে তেরোটো কি পূরণ হয়ে আছে এক্সর লগত, গতি এইফালে গেলে কি হবো হরণ হব, গতি একানব্বই পূরণ একশো। গতি আমি তেরো দিয়ে পূরণ করলে কিমান হয়, তেরো এক গুণ তেরো সাত তেরো একানব্বই, অর্থাৎ আমি কি পাও এক্স ইকুয়াল টু সাত পূরণ একশো, সাত পূরণ একশো কি পাবো আমি এক্স ইজ ইকুয়াল টু সাত পূরণ একশো সাতশো, গতি সাতশো হয়ে যাবো আমার রাইট এনসার। বা তোমালোকে কি লিখিবা যে অতএব আমাক কি কৈছে কোশ্চেনত যে কি সংখ্যারে, গতি সংখ্যাটো হব, গতি সংখ্যাটো সংখ্যাটো ইজ ইকুয়াল টু সাতশো, এইখিনি হয়ে গেল রাইট এনসার। বুঝি পাইছা, বুঝি না পালে কওয়া যে এগারো নম্বরটা বুঝি পাওয়া নাই, এইটা এগারো নম্বর। এতিয়া বারো নম্বরটা চাম, এতিয়া বারো নম্বরটা করি, বারো নম্বরটা একেবারে ইজি, যে চল্লিশ টাকার কিমান শতাংশ মান ষোলো টাকা, গতি আমি ইয়ার উত্তর করিম উত্তর বা সলিউশন, যে কি করিম যে আমাকে ধরি লম প্রথমে যে কিমান শতাংশ আমি না জানো, গতি আমি ধরিল যে এক শতাংশর এক শতাংশ এক শতাংশ চল্লিশ টাকার মান হল ষোলো, গতি এক শতাংশ বলি এক কিমান না জানো, যে এক শতাংশ চল্লিশ টাকার মান ষোলো, মানে যিমান পার্সেন্ট হব সিমান পার্সেন্ট আমি ওলাব লাগিব, ঠিক আছে। সো গতি আমি লিখিম এতিয়া প্রশ্ন মতে, প্রশ্নত কি কৈছে, প্রশ্ন মতে কৈছে যে চল্লিশ টকার, চল্লিশ টকার র আছে গতি পূরণ, গতি চল্লিশ টকার যিমান কৈছে, গতি যেটো কৈছে আমি এইটো আমি এক্স বুলি ধরিলো কিমান শতাংশ আমি না জানো, গতি এক শতাংশ ইজ ইকুয়াল টু মান কিমান ষোলো, সো গতি চল্লিশ পূরণ এক্সটো এফালে রাখি দিলো, গতি পার্সেন্টটো উঠাই দিলে আমি ওয়ান বাই হান্ড্রেড লিখো ইজ ইকুয়াল টু ষোলো, গতি তার মানে কি যে এইটু শূন্য এইটু শূন্য কটা গল, গতি চারি দুই দুই গুণ চারি দুই পাঁচ গুণ দশ, অর্থাৎ উপরত পালো কি টু ইন্টু এক্স টু এক্স আর তলত পালো কি পাঁচ ইজ ইকুয়াল টু ষোলো, গতি আমাক দুটা দুটো সমান সমান আছে এইটা এনেকৈ দিম, গতি টু এক্সটো আমি রাখি দিলো, আমি এইফালে পাঁচটো ভাগ হয়েছে এইফালে লৈ যাম হরণ হয়ে যাব পূরণ হয়ে যাব, গতি ষোলো পূরণ পাঁচ, গতি এক্সর মান লাগে, গতি এক্স ইজ ইকুয়াল টু ষোলো পূরণ পাঁচ হয়ে আছে এইফালে আমি দুইটো পূরণ হয়েছে এইফালে আহিলে হরণ হব, যে পাঁচটো হরণ হয়ে আছে এইফালে আহিছে পূরণ হয়েছে এইফালে দুইটো পূরণ হয়ে আছে এইফালে আহিলে হরণ হব, গতি এতিয়া কটাকটি করিম দুই এক গুণ দুই দুই আট গুণ ষোলো, গতি এক্স ইজ ইকুয়াল টু আট পূরণ পাঁচ পালো, গতি আট পূরণ পাঁচ করলে কিমান হয় চল্লিশ ইমান শতাংশ, বুঝি পাইছে তোমালোকে একেবারে সহজ হয়, গতি এইটো হয়ে যাব আমার রাইট আনসার। গতি তোমালোকে লিখিবার অতএব যে চল্লিশ টকার
চল্লিশ টাকা চল্লিশ শতাংশের মান ষোলো টাকা হবো, লিখবা যে চল্লিশ টাকার চল্লিশ শতাংশর শতাংশ দিয়ে আছে এইটু মানে শতাংশ শতাংশর মান হল ষোলো, ঠিক আছে যে চল্লিশ টাকার কিমান শতাংশ, গতিকে চল্লিশ টাকা চল্লিশ শতাংশের মান হয়েছে ষোলো, চল্লিশ টাকা চল্লিশ শতাংশের মান হয়েছে ষোলো। তেরো নম্বরটা আমাকে কি দিছে যে চল্লিশের ভিতরত তিরিশ আর পঞ্চাশের ভিতরত চল্লিশ দুটাকে শতাংশত প্রকাশ করা দুটা কোনটো বেশি, গতিকে দুটার কোনটো বেশি আমাক ওলাব কৈছে আর দুটা শতাংশত প্রকাশ করবে কৈছে, গতিকে আমি ইয়ার কারণে উত্তর বা সলিউশন করিম যে আমি কি করিম যে আমাক দিছে চল্লিশের ভিতর তিরিশ মানে কি চল্লিশ ভাগর তিরিশ ভাগ আর দিছে পঞ্চাশের ভিতর চল্লিশ অর্থাৎ পঞ্চাশ ভাগর চল্লিশ ভাগ এনেকুয়া দিছে, ঠিক আছে তোমালোকে বুঝি পাইছা এতিয়া। সো এইটো শতাংশত প্রকাশ করবে কৈছে, গতিকে শতাংশত প্রকাশ করলে কি করিম, তো গতিকে মই এইটো ইয়াত কৰি দিওঁ, গতিকে শতাংশত করলে কি করি আমি এশ পার্সেন্ট করিম, হয় নাই গতিকে এশ পার্সেন্ট করলে কি হব এশ পার্সেন্ট করিম, গতিকে এইটো কৰিলে এইটো শূন্য এইটো শূন্য কটা গল দুই দুই গুণ চারি দুই পাঁচ গুণ দশ তারপর দুই এক গুণ দুই দুই পনেরো তিরিশ, গতিকে কিমান পালো আমি এইটোর পিছত এইটো আহিলে, গতিকে তলত একো নাই গতিকে পনেরো পূরণ পাঁচ থাকিলে পনেরো পূরণ পাঁচ, ঠিক আছে গতিকে পনেরো পূরণ পাঁচ করলে কিমান পার্সেন্ট পাম আমি, গতিকে পাঁচ পাঁচ গুণ পঁচিশ পঁচিশের পাঁচ হাত দুই পাঁচ পাঁচ এক গুণ পাঁচ পাঁচ হাত দুই সাত অর্থাৎ পঁচাত্তর শতাংশ আমি পালো, ঠিক আছে পঁচাত্তর শতাংশ আমি পালো। এতিয়া এইটো শতাংশ দিব লাগিব, এতিয়া আৰু আনটো যিটো কৈছে আমাক যে পঞ্চাশের ভিতর চল্লিশ এনেকে কমা দি লিখিবা যে পঞ্চাশের ভিতর চল্লিশ যেটা কৈছে এইটো শতাংশত লিখিম, গতিকে এশ শতাংশ, গতিকে এইটো শূন্য এইটো শূন্য কটা গল পাঁচ এক গুণ পাঁচ পাঁচ দুই গুণ দশ অর্থাৎ চার দুই গুণ সরি চল্লিশ আছে, গতিকে এইটো শূন্য এইটো শূন্য গল পাঁচ এক গুণ পাঁচ দুই গুণ দশ গতিকে চল্লিশ পূরণ দুই চল্লিশ পূরণ দুই শতাংশ, গতিকে চল্লিশ পূরণ দুই কিমান হয়ে যায় আশি শতাংশ হয়ে যায়। এতিয়া এইটো ডাঙর না এইটো ডাঙর অর্থাৎ আশিটা ডাঙর আমাক কি কৈছে যে দুটার কোনটো বেশি অর্থাৎ দুটার এইটো বেশি আমি লিখিম, অতএব যেটা আমার পঞ্চাশের ভিতর চল্লিশ এইটো বেশি পালো আমি কারণ দুই নম্বরটা আমি বেশি পালো পঞ্চাশের ভিতর চল্লিশটু বেশি পালো, গতিকে আমি লিখিম যে অতএব পঞ্চাশের ভিতরত চল্লিশ এনেকে কমা দিয়ে চল্লিশ তো বেশি বেশি বাস এইখানি হয়ে গেল আমার রাইট অ্যান্সার, বুঝি পাইছা যে কোনটো বেশি আমি উলাই দিলো লিখে দিলো পঞ্চাশের ভিতর চল্লিশটু বেশি পঞ্চাশের ভিতর চল্লিশটু বেশি কারণ এইটু কি আছে পঞ্চাশের ভিতর চল্লিশ এইটু আমি আশি পাইছো এইটু পাইছো আমি পঁচাত্তর, গতিকে তেরো নম্বর করে চোদ্দ নম্বর চোদ্দ নম্বর খুবই সহজ কঠিন যেন লাগিলেও এইটু সহজ চোদ্দর এক এক দুই এনেকুয়া ধরনের দিছে গতিকে চোদ্দর এক আমি দেখি লও যে দিছে কি যে এখন বাগিচার কালি দিছে আমাক অর্থাৎ এখন একটা বাগিচা মই অকালিছো এই বাগিচাটোর কালি কিমান যে চারশো বর্গ সেন্টিমিটার অর্থাৎ এইটু কালি চারশো বর্গ সেন্টিমিটার চারশো বর্গ সেন্টিমিটার বর্গমিটার, ঠিক আছে যে চারশো বর্গমিটার বলে দিছে। সো এতিয়া যে তলত দিয়া ধরনের বাগিচা এখন সজোয়া হয়েছে গতিকে এক নম্বরটা কি কৈছে যে ফুলের বাবে বাগিচাখনত থার্টি পার্সেন্ট ঠাই রখা হয়েছে ফুল থাকা ঠাইয়ের গতিকে ফুলের বাবে ইয়াত থার্টি পার্সেন্ট রখা হয়েছে গতিকে কিমান ঠাইত ফুল আছে ইমান ঠাইত ধরিল তোমালোকর ফুল আছে, ঠিক আছে যিমান ঠাইত ফুলের গছ আছে গতিকে ইয়ার পর থার্টি পার্সেন্ট রাখিছে গতিকে এইটু এই চারশো বর্গ কিলোমিটার ভিতরে এই থার্টি পার্সেন্টটা কিমান হয়ে যাবে আমাকে এইটু ওলাব লাগে, গতিকে আমি কি লিখিম যে ইয়ার সলিউশন গতিকে একর উত্তর যে বাগিচা আমি লিখিম যে বাগিচাখনের কালি বাগিচাখনের কালি চিত্রটা অঁকাব নালাগে মই বুজার কারণে দিছো কিমান দিছে ইজ ইকুয়াল টু চারশো বর্গ মিটার চারশো বর্গ মিটার বলে দিছে, ঠিক আছে সো গতিকে আমি এতিয়া লিখিম যে অতএব চারশো যে কৈছে চারশোর কিমান থার্টি পার্সেন্ট বলে কৈছে অর্থাৎ কি চারশোর থার্টি পার্সেন্ট এনেকুৱা কৈছে এক নম্বরটো, গতিকে চারশো র মানে কি পূরণ গতিকে থার্টি পার্সেন্ট মানে কি ওয়ান বাই এক গতিকে এটা শূন্য কল এইটু শূন্য এইটু শূন্য কল কি থাকিলে চল্লিশ পূরণ তিনি চল্লিশ পূরণ তিনি কারণ একর কোনো ভ্যালু নাই গতিকে তিনি শূন্য শূন্য তিন চার গুণ বারো অর্থাৎ একশো বিশ আমি পালো একশো বিশ মিটার আমি পালো যে বাগিচাখনের ফুল রয়েছে কিমানত একশো বিশ মিটার এরিয়াত রয়েছে ফুল। এতিয়া দুই নম্বরটা আমাক কি কৈছে যে দুই নম্বর যে বাগিচাখনত থকা পুখুরী এটার কালি আশি বর্গ মিটার বাগিচাখনের কিমান শতাংশ পুখুরী আগুরি আছে গতিকে এইবার মাটি ওলাব কারণ এবার কিমান শতাংশ এইটো আমাক ওলাব কৈছে গতিকে এতিয়া ইয়াত একটা পুখুরী আছে ঠিক আছে পুখুরীটো সাইজ কিমান দিছে আশি বর্গ
মিটার গতি কি শতাংশ আগুড়ি আছে এই আমি গোলাব লাগে গতি আমি লিখিম দুই নম্বর যে সেম যে আমি লিখিম যে বাগিচা এই লিখিলে ফ্রি নম্বর যে কোশ্চন থাকবে এটা লিখব লাগে এটা এই কারণে ঠিক আছে যে বাগিচাখনের কালি বাগিচাখনের কালি কি আছে 400 বর্গ সেন্টিমিটার 400 বর্গ সেন্টিমিটার নহয় তো খালি মিটার মানে 8 সেন্টিমিটার কই আছে মিটার দিয়ে আছে গতি আমি কি লিখিম যে আমার কইছে যে 40 আছে 400 লিখা নাই ভুল কি হয়ে আছে 400 বর্গ মিটার গতি আমার এবার কিছু 80 বলে কইছে অর্থাৎ এই 400-র ভিতর এই 400 মিটার যে 400 বর্গ মিটার যে বাগিচা আছে ইয়ার ভিতরে 80 বর্গ মিটার কি আছে পুখুরী এটা আছে গতিকে কি শতাংশ আছে এটা আমি না জানি গতিকে শতাংশ না জানিলে আমি কি করিম 100% দিম গতিকে শতাংশ আমি পাই যাম গতিকে এটা শূন্য এটা শূন্য এটা শূন্য এটা শূন্য কটা গল 4 × 4 = 8 গতিকে শূন্য আছে শূন্য লগাই দিম অর্থাৎ কেন পালো 20% পালো আমি গতিকে এইটো হয়ে যাব আমার রাইট অ্যান্সার আমি লিখি অতএ যে বাগিচাখন কিমান শতাংশ পুকুরি আগে আছে যে অতএ বাগিচাখন 20% পুখুরি আছে আর ইয়াত লিখিবা যেটা কৈছে যে ফুল থাকা ঠাই কালি উলিয়া গতিকে আমি লিখিম যাতে 120 মিটার এটা 1 নম্বরের কারণে ঠিক আছে এটা 1 নম্বরের কারণে কৈছো যে 120 মিটার ফুল থাকা ঠাই আছে ফুল থাকা মাটি আছে বুঝি পাইছা এটা 1 নম্বর কারণে এইটো 2 নম্বর কারণে সো ফাইনালি ইমান খাটনি কৰি বনালো নহয় 14টা আছে গতিকে নেক্সট চেপ্টাৰত আমি যিটো তোমালোকৰ 8.3 আছে এইটো তোমালোকে চাব পাৰিব তোমালোকে স্ক্ৰিন উঠিব নহলে ডেসক্রিপশনত প্ৰথম লিংকটোত ক্লিক কৰিলে 8.3 পাবা নহলে কমেন্ট বক্সত 8.3 পাবা ঠিক আছে সো ইমান দেৰিলৈকে ভিডিঅটো চোৱাৰ বাবে তোমালোকক বহুত বহুত ধন্যবাদ জনাইছো আৰু স্বাগতম জনাইছো মোৰ চেনেললৈ তোমালোকে ছাবস্ক্রাইব কৰিবা যে মোৰ চেনেল চাইছা তোমালোকে ইমান দূৰ বুজি পাইছা সো কোনটো বুজি পোৱা নাই মোক কমেন্ট কৰি জনাব মই নেক্সট ভিডিঅ'ত তাৰ সলিউচন দি দিম নহলে ডেসক্রিপশনত মই তাৰ সলিউচন দি লিংকটো দি দিম ঠিক আছে সো এইখিনি বাই বাই টেক কেয়াৰ।